ଏବଂ ଭାରି ଆଗମନ ପାଇଁ ଯେପରି ଆମେ ପ୍ରସ୍ତୁତ ହୋଇପାରିବେ ଏମାନଙ୍କ ସହିତ ତୁମେ କଥା କୁହ, ତୁମେ ଗୌରବ ପାଅ। ପବିତ୍ର ଆତ୍ମା ପରମେଶ୍ୱର, ତୁମକୁ ସ୍ୱାଗତ କରି ସମୟକୁ ତୁମ ହସ୍ତରେ ସମର୍ପଣ କରୁଛି। ତୁମେ ସମୟକୁ ନିୟନ୍ତ୍ରଣରେ ନିଅ, ସମସ୍ତଙ୍କୁ ମଧ୍ୟ ତୁମେ ନିୟନ୍ତ୍ରଣର ଅଧୀନରେ ତୁମେ ନିଅ ବୋଲି ପ୍ରାର୍ଥନା କରୁଛୁ। ମୁଁ ନିଜକୁ ମଧ୍ୟ ତୁମ ହସ୍ତରେ ସମର୍ପଣ କରୁଛି। ପ୍ରଭୁ, ତୁମେ ବାକ୍ୟ ଦେଇ ଆମମାନଙ୍କର ଆତ୍ମିକ ଜୀବନରେ ଏକ ବିଶିଷ୍ଟ ଜାଗରଣ ତୁମେ ପ୍ରଦାନ କର ବୋଲି ପ୍ରାର୍ଥନା କରୁଛି। ଏହି ସମୟକୁ ତୁମ ହସ୍ତରେ ସମର୍ପଣ କରି ଧନ୍ୟବାଦ ଏହି ପ୍ରାର୍ଥନା ପ୍ରଭୁ ଯୀଶୁଖ୍ରୀଷ୍ଟଙ୍କ ପବିତ୍ର ନାମରେ ମାଗିଲି ପିତା। ପୁସ୍ତକ ଚାରି ଅଧ୍ୟାୟ ଛଅ ପଦ ପଢିବା। ହୋସେଆ ପୁସ୍ତକ ଉଠୁଛି, ଦାନିଏଲ ପୁସ୍ତକ ପରେ ଅଛି, ଆମୋସ ପୁସ୍ତକ ଆଗରେ ଅଛି। ମାଇକ୍ ଗୋଟେ ଦିଅନ୍ତୁ, ଝିଅ ବାକି ପଢୁଛି, ଗୋଟେ ମାଇକ୍ ଧରିଥିଲେ ଭଲ। ଯେହେତୁ ଆମେ ଯାହା କହୁଛୁ ଆପଣମାନଙ୍କୁ ବାକ୍ୟରୁ ହିଁ କହୁଛୁ ବୋଲି ପ୍ରମାଣ ଆପଣମାନେ ପାଆନ୍ତୁ। ସେଇଟା ବୋଲୁଥିବେ ନେଇକି ଲୋକମାନେ ପ୍ରମାଣ ଦରକାର, କୋଉଠି କହୁଛୁ, କଣ କହୁଛୁ, ଏସବୁ ବିଷୟ। ଆମ୍ଭର ଲୋକମାନେ ଜ୍ଞାନର ଅଭାବ ସକାଶୁ ବିନଷ୍ଟ ହୋଇଅଛନ୍ତି, କାରଣ ତୁମେ ଜ୍ଞାନ ଅଗ୍ରାହ୍ୟ କରୁଅଛ। ଆମ୍ଭେ ମଧ୍ୟ ତୁମକୁ ଅଗ୍ରାହ୍ୟ କରିବା, ତହିଁରେ ତୁମେ ଆମ୍ଭର ଯାଜକ ହେବ ନାହିଁ। ତୁମ୍ଭେ ଆପଣା ପରମେଶ୍ୱରଙ୍କର ବ୍ୟବସ୍ଥା ପାସରିବାରୁ ଆମ୍ଭେ ମଧ୍ୟ ତୁମ୍ଭରି ସନ୍ତାନ ଗଣକୁ ପାସରି ପକାଇବା। ବସ୍, ହାଲେଲୁୟା, ଜୋରସେ କହିବା ହାଲେଲୁୟା। ଗୋଟିଏ ଲାଇନ ଦରକାର ଥିଲା, ବସ୍ ଛଅ ପଦର ପ୍ରଥମ ଲାଇନ। ଆମ୍ଭେ ଲୋକମାନେ ଜ୍ଞାନର ଅଭାବ ଯୋଗୁ ବିନଷ୍ଟ ହେଉଛନ୍ତି। ଦୁଇଟି କଥା, ଗୋଟିଏ ହେଲା ଲୋକମାନେ ବିନଷ୍ଟ ହେଉଛନ୍ତି, ଦ୍ୱିତୀୟ କଥା ଆମ୍ଭର ଲୋକମାନେ ବିନଷ୍ଟ ହେଉଛନ୍ତି, ତୃତୀୟ କଥା ଜ୍ଞାନର ଅଭାବ ଯୋଗୁ ବିନଷ୍ଟ ହେଉଛନ୍ତି। ବୁଝିଲେ, ଆଜିର ଦୁନିଆର ସମସ୍ୟା କଣ କହିବି ନା, ବିଜାତି ଲୋକମାନେ ବିନଷ୍ଟ ହେଉଛନ୍ତି ବୋଲିବା ଟେନସନ ପରମେଶ୍ୱରଙ୍କୁ ନାହିଁ। ସେମାନଙ୍କ ନିକଟକୁ ସେବକ ମାନଙ୍କୁ ସେ ପଠାଇଛନ୍ତି, ସୁସମାଚାର ପ୍ରଚାରିତ ହେଉଛି କୌଣସି ନା କୌଣସି ମାଧ୍ୟମରେ, ସଭା ହେଉ, ଟିଭି ମାଧ୍ୟମରେ ହେଉ, ରେଡିଓ ମାଧ୍ୟମରେ ହେଉ, ସଭା ମାଧ୍ୟମରେ ହେଉ, କରପତ୍ରିକା ମାଧ୍ୟମରେ ହେଉ, ସିଡି ମାଧ୍ୟମରେ ହେଉ, ଅନେକ ଅନୁଷ୍ଠାନ ସଂସ୍ଥା, ଅନେକ ସେବକମାନେ, ଅନେକ ବଡ଼ ବଡ଼ ସଂସ୍ଥାର ଲୋକମାନେ ପାଳକମାନଙ୍କୁ ଗ୍ରାମେ ଗ୍ରାମେ ସ୍ଥାନେ ସ୍ଥାନେ ଲୋକମାନଙ୍କୁ ପଠାଇକି ସୁସମାଚାର ପ୍ରଚାର କରପରା ବୋଲି ପଠାଇଛନ୍ତି, ଲୋକମାନଙ୍କ ନିକଟକୁ ସୁସମାଚାର ପହଞ୍ଚୁଛି। ଯେଉଁମାନେ ପରମେଶ୍ୱରଙ୍କର ଯୋଜନାରେ ଅଛନ୍ତି ସେମାନେ ନିଶ୍ଚିତ ଭାବେ ପରିତ୍ରାଣ ପ୍ରାପ୍ତ ହେବେ। ହାଲେଲୁୟା, ଜୋରସେ କହିବା ହାଲେଲୁୟା। କିଏ ପରିତ୍ରାଣ ପାଇବେ? ଯେଉଁମାନେ ପରମେଶ୍ୱରଙ୍କର ଯୋଜନାରେ ଅଛନ୍ତି, ଯେକୌଣସି ପ୍ରକାରରେ ପରମେଶ୍ୱର ସେମାନଙ୍କ ନିକଟକୁ ବାକ୍ୟ ପଠାଇବେ ଆଉ ସେମାନେ ବିଶ୍ୱାସ କରିବେ, ଗ୍ରହଣ କରିବେ, ପରିତ୍ରାଣ ପ୍ରାପ୍ତ ହେବେ। ଆମର କାମ ନାହିଁ, ଆମର କାମ ହେଲା ପ୍ରଚାର କଲୁ କି ନାହିଁ, ଆମର ଟେନସନ ନାହିଁ ସେଟା ମନେ ରଖନ୍ତୁ ଆପଣମାନେ, ଟେନସନ ନାହିଁ ଲେନେକା। ଆମର ଦାୟିତ୍ୱ ବିଶ୍ୱସ୍ତ ଭାବରେ ଆମେ କଲୁ କି ନାହିଁ ସେଟା ବହୁତ ଦରକାର। ହାଲେଲୁୟା, ବାକି କାମ କାର ପରମେଶ୍ୱରଙ୍କୁ। ପରମେଶ୍ୱରଙ୍କୁ ଆଜି ଦୁଃଖ ଦେଇଥିବା କଥା କଣ ମାନେ, ବିଜାତୀୟମାନଙ୍କର ବିନଷ୍ଟ ହେବା ଅବସ୍ଥା ନାହିଁ, ଆଜି ଖ୍ରୀଷ୍ଟିଆନ ମାନେ ବିନଷ୍ଟ ହେଉଛନ୍ତି ବୋଲି ବାଇବଲ କହେ। ପ୍ରଭୁଙ୍କୁ କହିଲ ମୋ ଆମ୍ଭର ଲୋକମାନେ, କିଏ ସେ ଆମ୍ଭର ଲୋକମାନେ?
কাহকু সে আম্ভর লোক বলি কহিলে, আম্ভর লোক যে কি আম্ভ নামরে বিখ্যাত। দ্বিতীয় বংশাবলী 7:14 ওথর পড়ছি, থরে পড়ো তো, দ্বিতীয় বংশাবলী 7:14। দ্বিতীয় বংশাবলী 7:14, যেবে আম্ভ নামরে বিখ্যাত আম্ভ লোক মানে টিকে রইছ সেটি। প্রভুকে ধন্যবাদ দেব, হালেলুয়া হালেলুয়া। দেখুন তো মো পড়ে কে পড়ে তাঁকর লোক সবু নাই, আম্ভর নামরে বিখ্যাত। কোন তাঁকর নাম? তাঁকর নাম যদি খ্রিস্ট হেলা তো আম্ভর নাম কোন হেলা? খ্রিস্টিয়ান হেলা। তো তাঁকর নারে বিখ্যাত কি নিয়ে আমি আমার খ্রিস্টিয়ান বলিবা এই পদরে কে অছন্তি? কার নাম অছি? খ্রিস্টঙ্কর নাম অছি। তো তাঁকর নাম যদি খ্রিস্ট তো তাহলে আমহে মানে খ্রিস্টিয়ান। মুসলিম দেশ মানকরে খ্রিস্টিয়ান মানকু নাজরিতীয় বলি কহন্তি, নাজরাইটস, নাজরিন। যিশুঙ্কর নাম নাজরিতীয় বলি অছি, নাজরিনস। তো এই তাঁকরি লোক মানে তাঁকরি নামরে বিখ্যাত তাঁকরি লোক মানে জ্ঞানর অভাব যোগু বিনষ্ট হচ্ছে। পুনি জ্ঞানর অভাব যোগু, জ্ঞান কোন সেটা পরে কথা, এবার সমস্যা হলা কি খ্রিস্টিয়ান লোক মানে বিনষ্ট হচ্ছে, এটা হলো বিপদ কথা। আগে খ্রিস্টিয়ান লোক মানে কেমিতি বিনষ্ট হবে যে আমমানকর আমি মানে পাইতিবা পরিত্রাণরে দম নাই কি? এতে লুজ কি? এতে হালুকাটা কি? এতে কোমলটা কি যে ফাটি যাবে, ভাঙ্গি যাবে, কাচপরটা কি? আরে পরিত্রাণ পাইলে যে দুই দিন রইলে না, পরিত্রাণ ভাঙ্গি গলা, ফাটি গলা, ছিঁড়ি গলা বলি কহিবা পাই, এটা কেমতি কোয়া হচ্ছে? খ্রিস্টিয়ান হইকি বি লোক মানে পরিত্রাণ হরাউছন্তি আজ্ঞা, প্রভুঙ্কর লোক হইকি বি লোক মানে প্রভুঙ্ক ঠারু বহুত দূরকু পলাউছন্তি। যে এঠিরে সমস্যা পরমেশ্বরঙ্কর পরিত্রাণর নহে, পরিত্রাণ দুর্বল নহে, যে পরিত্রাণ প্রভু আমাকে দেইছন্তি তা বহুত বলবান অটে। আমি কেমিতি বিনষ্ট হচ্ছে লোক মানে? আগে পরিত্রাণ দুর্বল নুহে কি? দুই দিন বি এমানকু সম্ভালি পারলা নাই, দুর্বল হয়ে গলা, সে পরিত্রাণ রূপক দৌড়ি ছিঁড়ি গলা কহিবা পাই, কে মানে আউরি বিনষ্ট হেবাকু আরম্ভ করলে কহিবা পাই। না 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 না, ভালরে শুন, প্রভুকে ধন্যবাদ দেব, হালেলুয়া। আগে পরিত্রাণ এক প্রাচীর অটে, চারি কোণিয়া চারি আড়ে এক কান্থ পরিটা অটে, এক বাউন্ডারি অটে, কোন কইবে এক বাড় পরিটা, এক সুরক্ষা প্রাচীর পরিটা অটে। এই পেন্ডেল যেমতি অছি দেখো, চারি কানি ঢঙ্কা হয়েছি, এটা প্রাচীর বলে ভাবন্তু, পরিত্রাণ এক প্রাচীর অটে। গীত সরি জিসায় 60:18 টিকে পড়ন্তু, যিশাইয় 60:18। মাইক ধরে বলো কে? তুম্ভ দেশরে দৈরাত্ম্যর কথা ও তুম্ভর সীমা মধ্যরে উচ্ছিন্নতা ও বিনাশর কথা আউ শোনা যাব না, মাত্র তুম্ভে আপনা প্রাচীর সমূহর নাম, আপনা প্রাচীর সমূহর নাম পরিত্রাণ ও আপনা নগর দ্বার সকলর নাম প্রশংসা রাখিব। বাস বাস, আমকো গোটে দরকার, তোমার প্রাচীর নাম হেলা পরিত্রাণ। মপর দেখো সমস্ত ব্রহ্ম ধন্যবাদ দেব, হালেলুয়া। কোন পনি প্রাচীর নাম কোন? পরিত্রাণ। পরিত্রাণ মানে কোন জানাউছি আপনাকে, পরিত্রাণ কো গোটে প্রাচীর পর যদি আমি নেবা, আমে মানে যদি বাহারে অছু মানে বিনষ্ট হইতিবা আত্মা অটো, আমে মানে প্রাচীর ভিতরে পশিলু মানে সুরক্ষার বাড় ভিতরে পশিলু কি নাই, সেটা হলো পরিত্রাণ। হালেলুয়া হালেলুয়া। যেতে জন বাহারে অছন্তি সেমানে ভিতরকো আসিলে সেমানে পরিত্রাণ প্রাপ্ত হেলে, পরিত্রাণ নামক প্রাচীর সেমানকু ঘেরি কি রাখিছি সুরক্ষিত। তো এবে পরমেশ্বর কহন্তি সেই যিশাইয়ের
62:7 ଟିକେ ପଢନ୍ତୁ। 62 ହେ ସଦା ପ୍ରଭୁଙ୍କୁ ସ୍ମରଣ କରାଇବା ଲୋକମାନେ ଲୁଚି ପଡୁଛୁ କି? ଓକେ ପଢ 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 ହେ ଜେରୁସାଲେମ ପଢ ଗୋ ହେ ଜେରୁସାଲେମ ଆମେ ତୁମ ପ୍ରାଚୀର ଉପରେ ପ୍ରହରୀ ଗଣ ନିଯୁକ୍ତ କରିଅଛୁ। ତୁମ ପ୍ରାଚୀର ଉପରେ ପ୍ରହରୀ ଗଣକୁ ନିଯୁକ୍ତ କରିଛୁ। ସେମାନେ ଦିନ କି ରାତି କଦାଚ ନିରବ ନ ରହିବେ। ମୋ ପଟେ ଦେଖ ପ୍ରଭୁ ଧନ୍ୟବାଦ ଜର୍ସେ ପୁଅ ପରା ଧୀରେ ଆଇଲ ବାରଟାରେ ନାଇଁ କି ଖରାକୁ ସର୍ଦା ଲାଗୁଥିଲା ସକାଳ 9ଟାରେ ଆସିକି ବାରଟାରେ ପଳେଇଥାନ୍ତୁ ନା ଆରାମରେ। ଧୀରେ ବାରଟାରେ ଆସିକି ବସିଛ ଯେ ମାଙ୍କୁ ଅର୍ଡର ଦିଆଯାଇଛି 4ଟା ଯାଇ ଚଳାଓ ଆମେ ଭଡ଼ାକୁ ଆଣିଥିବ ଜେନେରେଟର ଯେ 4ଟା ଯାଇ ଚଳାଇବ ରାଜୀବ ଡାନିଲକୁ ନାଇଁ କି? ତମର ଇଚ୍ଛାରେ ଆସିବ, ତୁମର ଇଚ୍ଛାରେ ଡାକିବ, ତୁମର ଇଚ୍ଛାରେ କରିଦେବ, କହିବ ଅର୍ଡର ଦେବ 4ଟା ଯାଇ ଚାଲୁ ଆଜି ନାଇଁ ଗୋଟେ ଜେନେରେଟର ଭଡ଼ାକୁ ଆଣୁଛୁ ଯେ ରାତି ସାରା ଚଳାଇବା ବୋଲିଲା ପରେ ଭଡ଼ାକୁ ଆମକୁ ଭଡ଼ାରେ ଆଣିକି ସେଠି ନ ଚାହୁଁଛୁ ନାଇଁ କି? ତମର ଇଚ୍ଛା ଏକା। ହାଲେଲୁୟା, ଏଟା ତ କହୁଛି ଆଉ ପ୍ରାଚୀର ଯଦି ପରିତ୍ରାଣ ଅଟେ ଏ ପ୍ରାଚୀର ଉପରେ ପରମେଶ୍ୱର ପ୍ରହରୀ ଗଣକୁ ରଖିଛନ୍ତି। ହାଲେଲୁୟା, କାହାକୁ ରଖିଛନ୍ତି? ଯଦି ତୁମେ ପ୍ରାଚୀର ଭିତରେ ଅଛ ତାହେଲେ ତୁମକୁ ଗୋଟେ ପ୍ରହରୀ ଜଣକୁ ପ୍ରଭୁ ନିଯୁକ୍ତ କରିଥିବେ, ଅର୍ଥାତ୍ ତମେ ଯଦି ସତରେ ଗୋଟେ ମଣ୍ଡଳୀ ତାହେଲେ ସତରେ ଗୋଟେ ସେବକ ପ୍ରଭୁ ତୁମକୁ ଯୋଗାଇବେ। ହାଲେଲୁୟା, ତୁମ ଚର୍ଚ୍ଚକୁ ଟିକେ ଠିକରେ ସେବକ ନାହାନ୍ତି ମାନେ ତୁମେ ପରିତ୍ରାଣ ପାଇବା କାନ ଆଉ ପ୍ରାଚୀର ଭିତରେ ତ ନାହିଁ। ଆଉ ଶୁଣ ବୋଲରେ, ଏଇ ପ୍ରହରୀ ଗଣଙ୍କର ଦାୟିତ୍ୱ କଣ? ସେମାନେ ଦିନ କି ରାତି କଣ କରିବେ ନାହିଁ, ନିରବ ରହିବେ ନାହିଁ। ସେବକ ମାନଙ୍କର ଦୁଇଟି, ଏଇ ପ୍ରାଚୀରରେ ଥିବା ପ୍ରହରୀ ଗଣଙ୍କର ଦୁଇଟି କାମ, କାନ୍ଥ ଉପରେ ଠିଆ ଥାଇକି ସେମାନେ କଣ କରିବେ, ବିପଦ ଆସିଲେ ଲୋକମାନଙ୍କୁ ସତର୍କ କରାଇବେ। ରେ କବାଟ ଝରକ ସବୁ ବନ୍ଦ କରିକି ରଖି ଥାଅ, ବିପଦ ଆସିଛି ବୋଲି ସତର୍କ କରାଇବାର ଦାୟିତ୍ୱ ପ୍ରହରୀ ମାନଙ୍କର। ଦ୍ୱିତୀୟ କଥା, ଏଇ ପ୍ରାଚୀର ଭିତରେ ଥିବା ଲୋକମାନଙ୍କର ସୁରକ୍ଷା ପାଇଁ ପରମେଶ୍ୱରଙ୍କ ନିକଟରେ ରୋଦନ କରିବେ, ନିବେଦନ କରିବେ, ପ୍ରାର୍ଥନା କରିବେ। ସେଥିପାଇଁ ଏମାନେ ନିରବ ନଥିବେ। ଏଠି ଗୋଟେ ହେଲା ଏମାନଙ୍କୁ ଶିକ୍ଷା ଦେବେ, ଆଉ ଗୋଟେ ହେଲା ପ୍ରଭୁଙ୍କ ନିକଟରେ ପ୍ରାର୍ଥନା କରିବେ। ପ୍ରାର୍ଥନା କଲାବେଳେ ବି ରୋଗ କରିବେ, ଶିକ୍ଷା ଦେଲେ ବି ରୋଗ କରିବେ। ଏଠି ପ୍ରାର୍ଥନା, ଏଠି ଶିକ୍ଷା, ଏଠି ପ୍ରାର୍ଥନା, ଏଠି ଶିକ୍ଷା, ସୁରକ୍ଷା, ଏଟା ହେଲା ସେବକଙ୍କର କାମ। ଦିବା କି ରାତି ନିରବ ରହିବେ ନାହିଁ, ଏମାନେ ଦୁନିଆ ସାରା ଯାଇକି ଭିକ ମାଗି ପଇସା ଆଣୁଥିବେ ବୋଲି ବାଟ ନାହିଁ। କାନ୍ଥ ଭିତରେ, ପ୍ରାଚୀର ଭିତରେ ଏମାନେ ଅଛନ୍ତି, ପ୍ରହରୀ ଉପରେ ଅଛି। ଯେତେ ଜଣ ପ୍ରାଚୀର ଭିତରେ ଅଛନ୍ତି ସେମାନଙ୍କର ଦାୟିତ୍ୱ କାହାର? ପ୍ରହରୀର, ଆଉ ପରମେଶ୍ୱରଙ୍କର। ହାଲେଲୁୟା, ଭିତରେ ଥିବା ପର୍ଯ୍ୟନ୍ତ, ଏଇ ସୀମା ଭିତରେ ଥିବା ପର୍ଯ୍ୟନ୍ତ, କାନ୍ଥ ଭିତରେ ଥିବା ପର୍ଯ୍ୟନ୍ତ ଦାୟୀ ହେବେ ପରମେଶ୍ୱର। ତୁମକୁ କୌଣସି ପ୍ରକାର ବିପଦ ଘଟିବେ ନାହିଁ, ଆମେ ଗ୍ୟାରେଣ୍ଟି ବୋଲି ପରମେଶ୍ୱର କହନ୍ତି। ତ ଏମାନେ ପରିତ୍ରାଣ ହେବା ହରାଇବାର ଚାନ୍ସ ନାହିଁ। ହଁ, ଯଦି ଭିତରେ ଥିବା ଲୋକ ନିଜେ କାନ୍ଥ ଡେଇଁ ବାହାରେ ପଡିଲେ କିଏ ଦାୟୀ ହେବେ ଯେ? ବୁଝିଲ ମୋର କଥା? ୟାକୁ ଭିତରେ ରହିବାକୁ ଭଲ ଲାଗୁନି, ଆମକୁ ବାହାରର ଦୁନିଆ ଦରକାର। ଆଜ୍ଞା, ଆମେ ବାହାରର ସଂସାର ଦେଖିବାକୁ ଇଚ୍ଛା କରୁଛୁ, ଆମକୁ ବାହାର ବୁଲିବାକୁ ଇଚ୍ଛା ଲାଗୁଛି। ମୁଁ କାନ୍ଥ ଡେଇଁକି ବାହାରି ପଡ଼ିବି, ତତେ କିଏ ପଚାରିବ? ତତେ ପଚାରିବ ଦରକାର ମୋର କ'ଣ? ମୋର ପାଖରେ ପଇସା ନାହିଁ କି? ମୁଁ ଖେଳିପାରିବି ନାହିଁ କି? ମୁଁ ସିନେମା ଦେଖିପାରିବି ନାହିଁ କି? ମୁଁ ଯାଇପାରିବି ନାହିଁ କି? ତୋ ପାଖରେ ଚାପି ରହିବା ଦରକାର ମୋତେ କ'ଣ? ଡାଇଁକି ଡେଇଁ ପଡ଼ିଲା ବୋଲ କାନ୍ଥ। ତ ପରମେଶ୍ୱର କହନ୍ତି ଯେ କାନ୍ଥ ଡେଇଁ ପଡ଼ିଲା, ସେ ପରିତ୍ରାଣ ହରାଇକି ବାହାର ଗଲା। ସେ ତ ବିନଷ୍ଟ ହେବ ତ ନିଶ୍ଚିତ, କିନ୍ତୁ ତାର ବିନଷ୍ଟ ହେବାର ଦାୟୀ ଆମେ ହେବୁ ନାହିଁ।
পরিত্রাণ দুর্বল হয়ে নাই এটি এ লোকটা নিজে বাহারি পড়িলা বলি অর্থ পার করলা তার সীমা পার করলা বলি অর্থ শুনো বহুত লোক আজ কহন্তি থরে পরিত্রাণ পাইলো মানে আর সে পরিত্রাণ হরাই পারিব নাই বলছন্তি শুনো ভালো শুনো ভালো পরমেশ্বর পরিত্রাণ তো সস্তা কি এত দুর্বল কি যে জন পরিত্রাণ পাইলা পরে বি সেটা হরাই দেব শিব পরমেশ্বরঙ্কর পরিত্রাণ দুর্বল নাই কিন্তু তুমি জালারিটা মাত্র লোক মানে দুনিয়া ধন্দরে পশলে পরমেশ্বর আর কোন করবে তুমি পাপ করুব কা আর প্রভু নাই পরিত্রাণ দিয়ে দিয়েছি আকু সম্ভালিবার অছি আকা বল যদি পরমেশ্বর যদি জিদ ধরি থাকে তো আজ লুসিফার শয়তান হই নথান্তা সে পরমেশ্বর বিরুদ্ধে পাপ করলে বি পরমেশ্বর তাকে ধরি ন দেখি হো যে থাও লুসিফার তুমি পড়ালে মোর এটি সিস্টেম খারাপ হয়ে যাচ্ছি এটা সব কে সম্ভালিব ম হও থাও তুমি যাহা হলে চৌকি দেই দে সিংহাসন তো মাগিল দেই দেই থান্তি বলে কই দেই থান্তে নাই কি পরমেশ্বর বলে লোকমানকু আই মিন খ্রিস্টিয়ান লোকমানকু মজা লাগিছে আজকাল সর্দা লাগিছে যোটা করলে বি চলাই দেবে ম আমার পরমেশ্বর পরা নাই কি হ্যাঁ আমার বড় বাপা আকা কইলা পুরি হ্যাঁ যেমতি নাচ নচাই দিলে নাচিবি আকা হ্যাঁ আমার দাদা আকা সে তো আজির প্রচার কোন আপনার সম্মুখে কি প্রভুঙ্ক লোক মানে মধ্য বিনষ্ট হবার সম্ভাবনা অছি বলে আপনাকে প্রমাণিত করিবার প্রচার এবে খ্রিস্টিয়ান হেকি বি তুমি নরক যাই পারিব বলি বাটা তুমি খ্রিস্টিয়ান হেকি বি বিনষ্ট হই পারিব বলি বাটা তুমি খ্রিস্টিয়ান হেকি পরমেশ্বরর দণ্ড পাইবার সুযোগ ভয়ঙ্কর ভাবরে অছি তুমি যদি সতর্ক ন হেব জাগ্রত ন হেব সংশোধন ন করিব পরমেশ্বরক পাখরে তুমি যদি ভয়ভীত হই নথিব তাহলে তুমি খ্রিস্টিয়ান হলে বি বিনষ্ট হেব বলছি মু হ্যাঁ কারণ পরমেশ্বর নিজে কইলে কি আমহর লোক মানে জ্ঞানর অভাব যোগ বিনষ্ট হচ্ছন্তি গোটে তো জ্ঞান নাই লোক মানে বাইবেল তো জমা পড়িবে তো নাই আও কালি কহিলি পড়া প্রেয়ার টাওয়ার ওয়ালা এমিতি প্রার্থনা করিবে বাপ রে আও কইবাকু নাই ভয়ঙ্কর প্রার্থনা করবে সতরে দেখলি বেড়ে বেড়ে দেখলে লাজে লাগুছে ছি মত আমি আকা সেটি প্রার্থনা নিয়ে লাগুথিব কিন্তু পরে দেখলাম জনপ এমিতি প্রার্থনা দরকার নাই আকা বল লাগুথিব ভাল হল আমার পাখে নাই সেমতি প্রার্থনা গোটে যাইছিলি এতিকি লম্বা লম্বা নেল পলিশ নখকু তারপর নেল পলিশ কু এমিতি হাত টেকলা বেলকু সত্তরে বাঘ গোটে শিকার কু চিরিকি আসিকি দেখাইলা পর লাগুছে লাল লাল হে পুরা গহনা ফহনা মুদি ফুদি লিপস্টিক ফিপস্টিক চুড়ি ফুড়ি লগাই দেখি এমিতি সেমানকর হালেলুয়া ধন্যবাদ শব্দ অপেক্ষা এ চুড়ির শব্দ বেশি হাইলাইট হয়ে যাওয়া প্রভু আমার প্রার্থনা শুণ পড়া বল প্রভু তো চুড়ি শব্দ শুভা যাচ্ছি গা বলতে সে স্বর্গরু তো প্রার্থনা শুভা যাও তো চুড়ি শব্দ শুভা যাচ্ছি মতে হ্যাঁ এতে লিপস্টিক লগাই দেখি আর পনে সারা বারা সারা ওর পরভাস অরে বাপরে প্রার্থনা আরম্ভ হয়েকি দুই মিনিট হেলা কিনে পবিত্র আত্মাকে আসিবাকে বি দেউনাহাঁন্তি মানে আরম্ভ করিদেউছন্তি পরভাস আরে পবিত্র আত্মা টিকে আসন্তু পরা প্রভু তুমি দয়া কর মধ্যে মধ্যকে আস প্রভু পবিত্র আত্মা আসন্তু প্রভু আমাকে নিয়ন্ত্রণ কর প্রভু এ নাই আরম্ভ করো করো সারা বারা সারা বারা স্টার্ট কর দেলে এটা সব ফালতুটা বুঝলে কি পরভাস নাই যেটা ড্রামা ভাষা সেটা নাট ভাষা জানিলি সিচুয়েশন আও খালি তো দিও কর তুমি প্রার্থনা অনুরোধ নথিব লোক দিও কর জগৎ প্রার্থনা অনুরোধ দিও তুমি যাহা হলে বি তোমার সুস্থ হয়ে যাব কাম হয়ে আরে আরে সে আগে পরিবর্তন পাও পর আগে লোকমানক পাখরে এতিকি বি জ্ঞান নাহি কি পরমেশ্বর আমাকে আশীর্বাদ করিবা পাই আমি টিকে ঠিক ঢঙ্গরে থিলে সে নিশ্চিত ভাবে আশীর্বাদ করিবে বলিবা সিস্টম কা নাহি মানে অমক টাইপরে থিলে প্রভু আশীর্বাদ করিবে পরা বলিবাটা নাই কি তুমি যেমিতি হেলে আশীর্বাদ করি পকাইবে কি মু সেতবে সকলে কয় পরমেশ্বরক প্রত্যেক প্রতিজ্ঞা আগিয়া শরত যুক্ত ওটে শরত যুক্ত শরত যুক্ত মানে কোন
কন্ডিশন থাকে আজ্ঞা কো প্রতিজ্ঞা মতো দেখাও তো ফ্রি রে দিয়া হয়েছে বলে কুছি পরিত্রাণ বি ফ্রি কিন্তু কন্ডিশন সাপ্লাই শর্ত লাগু যে বিশ্বাস করি বাপ্তিজিত হুয়ে সে পরিত্রাণ পাইব তো পরিত্রাণ পাইবা পাই পয়সা খরচ হওনি যে তোমার কর্ম টিকে রহিছি তুমি আগে বিশ্বাস করিবার বিশ্বাস মানে কোন কোটা বিশ্বাস করিবার বলি না যিশ প্রভু যীশু খ্রিস্ট সে সত্তর খ্রিস্ট অটন্তি যীশুঙ্ক পুত্র অটন্তি সে ক্রুশের রক্ত ঝরাইলে সে রক্তের পরিত্রাণ অছি তাঙ্কর মৃত্যু বি হেইছি আর সে উদ্ধার তো বি হেইছন্তি এটা আমি বিশ্বাস করছু বড়িয়া কথা খালি এতিকি বিশ্বাস নাই যে বিশ্বাস ন করে সে দণ্ডা আজ্ঞা পাইব এই কথাকে বি বিশ্বাস করিবার আজ্ঞা এটা কে বিশ্বাস করিব মোর বাপা কি মোর অজা এটা কে পড়িব বাক্য পাপী মানক পে নরক অছি এটা বি বিশ্বাস কর নরক যন্ত্রণা অছি বলি বাইবেল কহে সেই কথা কবি বিশ্বাস কর পরমেশ্বর রাগিলে ভস্ম হয়ে যায় দুনিয়া এটা বি বিশ্বাস কর তোমাকে ভল লাগিলা টাকা বিশ্বাস করবি বললে হব কি বিশ্বাস করো বিশ্বাস করি পরিত্রাণ পাইলে সে খুশি হবে যদি বিশ্বাস করিবনি তো মারি পকাইবে নরকরে ফপাড়ি দেবে এই দুইটা কবি বিশ্বাস করিবার বাপ্তিস্ম নেবার তারপরে পরিত্রাণ পাইবা হালেলুয়া এটা হলো শরত লাগু প্রত্যেক প্রতিজ্ঞার গোটে গোটে শরত থাকে বাইবেল রে হ্যাঁ শরত ন কহিকি খালি ফায়দা কই দেইলে আমমানকর আজিকালির ইনস্যুরেন্স এজেন্ট মানক পরিটা সেটা ইনস্যুরেন্স এজেন্ট জানছ আজ্ঞা মাস মাস কেতে বান্ধন তো আজ্ঞা আপনকো সুবিধা মিলিব লক্ষ টঙ্কা মিলিব দুই লক্ষ মিলিব তিন লক্ষ মিলিব যে শরত কোন তোমার অ্যাক্সিডেন্ট হইকি মুন্ডো ফাটলে শুনছ হাত কট ভাঙলে ভাই যাস মরি গলে তোমার স্ত্রীকে দিয়া যাব শরত এটা এটা কইবে না পয়সা বান্ধিলে পয়সা আসিব আকা বলে ভাবুছ যে কোন হেলে আসিব পয়সা খালি ফায়দা কই দেলে হব কি শরত বি কইবার প্রত্যেক প্রতিজ্ঞা পছরে গোটে শরত অছি প্রভু পাগল নহন্তি আজ্ঞা যে তুমি যেমতিকা লোক হেলে বি দেই পকাইবে সেমতি হেলে দুনিয়ার লোক সব খাইকি স্বর্গ যাবে নাই আজ্ঞা আমি প্রচার করিবার দরকার কি এসপাই অছি আরি কাইকি এমতি সভা করিবার কাইকি প্রচার করিবার কাইকি এতে পয়সা খরচ করিবে কাইকি সেবক মানে খটিবার কাইকি সেবক উপবাস করিবার কাইকি সেবক মানে চূর্ণ হইতিবার আগে সেবারে হও প্রভু তুমি তো সমস্ত মধ্যে প্রসার পড়তে হইছিল আও আমি প্রচার করলে কেতে ন কত মরলে তো সব স্বর্গ তো যাই থাকতে আও তুমি কাইকি এতে করছো আও সমস্ত গ্রহণ করতে বলে প্রার্থনা তো করতে দিলি ঠিক আছে থাকতো না কাইকি খটিবার সেবক মানে পাগল হইছন্ত না পরমেশ্বর না কোন ভুল ধারণার সুসমাচার বেশি প্রচারিত হচ্ছে আজিকাল আম্ভ লোক মানে জ্ঞান অভাব যোগ বিনষ্ট কত রকম মহাজ্ঞানী মানে থিবে সে মানে কবে হ্যাঁ আজ্ঞা এটা তো পুরাতন নিয়মর কথা নূতন নিয়মর কথা কই থাকতে হো নূতন নিয়মকে আসবা মাথ্যু দশ অধ্যায় পাঁচ পত্র টিকে পড়ব মাথ্যু 10 অধ্যায় 5 পদ ধর যিশু এই দ্বাদশ শিষ্যঙ্কু প্রেরণ করি যিশু দ্বাদশ শিষ্য মানঙ্কু প্রেরণ করি এমানঙ্কু আজ্ঞা দেই কহিলে সেমানঙ্কু আজ্ঞা দেই কহিলে পিতাটি মানঙ্কু নিকটকু যাহ নাই এবং সমীরণীয় মানঙ্কর কোনসি নগররে প্রবেশ কর না বিজাতীয় মানঙ্কু পাখকু আগে যাও নো তুমি সমীরণীয় মানন পাখকু যাও নো হ্যাঁ ইসরায়েল বংশস্থিত হজি যাইতিবা মেষমানঙ্ক পাখকু যাও প্রভুকে ধন্যবাদ দেবা হালেলুয়া হালেলুয়া এই দর্শ হালেলুয়া এই মাথ্যু দশ পাখরে হাত দেই কি আপন মানে রোমিও ন পাখকু টিকে আসন্তু রোমিও ন অধ্যায় খোলি কি টিকে রখিবে কারণ আপন মানে জানিব দরকার কি ইসরায়েল বলি বাট মানে কি এটা প্রভু কহতি বিজাতীয় মান তো বিনষ্ট হচ্ছে যে পর কথা সে পাখ কবে যাও ন তুমি গোটে কাম করো ইসরায়েল হইকি বি যে মানে বিনষ্ট হচ্ছে সে পাখ কু যাও বলে কইলে
ইসরায়েল কে প্রভুঙ্কর নিজর লোক মানে ইসরায়েল কে প্রভুঙ্কর লোক মানে ইসরায়েল মানঙ্কর স্টেটাস কেমতি থিলা দেখুন রোমিও 9 অধ্যায়ের 4 পদর পড় পড় সেমানে তো ইসরায়েলিও ভূতত্ত্ব ওকে পড় টুকু পড় পড় নাই নাই রো মাইক্রে পড়িবে এটা ভালরে পড়িবার আছে একটু পড়ি ন জানলে কষ্ট হবে 9:4 রোমিও কে পড়িবার কইছন্তি কি শীঘ্র ফাট কিনা জোর সে ভিতর মাইক পড়ি পারিবে কি সেমানে তো ইসরায়েলিও সেমানে তো ইসরায়েল কিমতি টাইপ রো ইসরায়েলিও সেমানে শুনো ভালরে হ্যাঁ ইসরায়েলিও পুত্রত্ব ইসরায়েল পাখরে রই যাও সেমানকর কোয়ালিফিকেশন যোগ্যতা কোন মানে পুত্রত্ব সেমানকর থিলা হালেলুয়া তার অর্থ মপড়ে দেখো সারা দুনিয়ারে পরমেশ্বর ইসরায়েল মানুষ আপনার বড় পুয় হিসাবে গ্রহণ কলে বলে অর্থ পুত্রত্ব সেমানকর থিলা গৌরব গৌরব বি সেমানকর নিয়ম সমূহ এই ব্যবস্থা নিয়ম সমূহ সেমানকর মশাঙ্ক ব্যবস্থা প্রদান মশাঙ্ক ব্যবস্থার প্রধান সবু বিষয় সবু সেমানকর থিলা উপাসনা ও প্রতিজ্ঞা সমূহ সেমানকর উপাসনা বি মানে পরমেশ্বর উপাসনা করিবার দায়িত্ব বি সেমানকর দুনিয়ার কাহার উপাসনা গ্রহণ করিতে পরমেশ্বর খালি ইসরায়েল মানকর উপাসনা গ্রহণ করিবার হ্যাঁ তারপরে উপাসনা ও পিতৃপুরুষ মানে সেমান উপাসনা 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 পরে উপাসনা ও প্রতিজ্ঞা সমূহ প্রতিজ্ঞা বাইবেল রে যেতে প্রতিজ্ঞা লেখা হচ্ছে কারটা তমটা মটা বলছো কি ইসরায়েলেরটা ইসরায়েল মানকর প্রতিজ্ঞা আও পিতৃপুরুষ মানে সেমানঙ্কর পিতৃপুরুষ মানঙ্কর বি সেমানঙ্কর আউ শারীরিক ভাবে সেমানঙ্ক মধ্যরু খ্রিস্ট শারীরিক ভাবে যিশু মধ্য সেমানঙ্কর বংশরে জন্ম হলে কো কোন ইসরায়েল কো কম বলছো কি তুমি কম লোক বলছো কি ইসরায়েল কো জগতরে সস্তা পড় যাইছন্তি কি না কোন সেমানে ব্যবস্থা সেমানঙ্কর গৌরব সেমানঙ্কর প্রতিজ্ঞা সেমানঙ্কর বাইবেল সেমানঙ্কর যিশু বি সেমানঙ্কর সব দুনিয়া সাথে মানঙ্কর থিলা পুত্রত্ব সেমানঙ্কর থিলা হেলে বে সেমানে বিনষ্ট হউছন্তি বলিবা কথা বে মো পড়তে কো প্রভু ধন্যবাদ দে হালেলুয়া আজি কাল খ্রিস্টান পরি বাইবেল সেমানকর যিশু সেমানকর স্বর্গ বি সেমানকর নূতন জেরুসালেম সেমানকর প্রতিজ্ঞা সেমানকর পরমেশ্বর আমাকু পুত্রত্ব রূপে গ্রহণ করেছন্তি আত্মা বি দেবী বলি কইছন্তি দুনিয়া সব আরে এতকি সব পাই কি বি খ্রিস্টান মানে বিনষ্ট হচন দেখো পড়ে আসো মাথিউ 10:5 ইসরায়েল বংশস্থিত হচ্ছে যাওথিবা বিনষ্ট আত্মা মানঙ্ক নিকটকু 10:5 মাথিউ যিশু এই 12 জনকু প্রেরণ করি সেমানকু আজ্ঞা দেই কহিলে বিজাতি বিজাতি মানঙ্ক নিকটকু যাও নাই এবং সমরিয়ণ মানকর কোনসি নগররে প্রবেশ কর নাই বড়বরা কোন না পড়ন্তু বরং ইসরায়েল বংশর হজি যাইতিবা মেষ মানক পাখকু যাও দেখন্তু ইসরায়েল বংশ রে থিবা হজি যাওতিবা মেষ বিনষ্ট মেষ আজ্ঞা খ্রিস্টিয়ান হই কি বি হজি চাউছন্তি লোক মানে ভাবুন পর্ব পাড়ি দেলিনি ক্রুশ কাঠ টঙ্গাই দেলিনি ঘর ভিতরে যিশুঙ্কর ফটো গোটে আনিকি অঠারে লগাই দেলিনি আউ ক্রিসমাস পর্বরে চূর্ণ মারি দেলিনি নূয়া ড্রেস কিনি দেলিনি গির্জারে কি পয়সা দেই দেলিনি গির্জারে চারটা ফ্যান লগাই দেলিনি মোর না বি খ্রিস্টান না পরা মোর না রুথ মোর না এস্তের মোর না দাউদ মোর না দানিয়েল খ্রিস্টান না থিবা মাত্র তোমার কোন খ্রিস্টান জেল ভিতরে যাও দুনিয়ার খ্রিস্টান মানে সেই ভিতরে হচ্ছে অচল পিতর মানে মিলবে অব্রাহাম মানে মিলবে জোহান মানে মিলবে জেল ভিতরে আমি খ্রিস্টান হেকি যদি জেল ভিতরে অছন্তি মানে খ্রিস্টান হেকি নরক নথিবে বলছো কি সস্তা পড় যাইছি হ্যাঁ খ্রিস্টান লোক চোরি কামরে ধরা পড়ে যদি জেল রে অছি খ্রিস্টান লোক মর্ডার কেসে যদি জেল রে অছি খ্রিস্টান লোক রেপ কেসে যদি জেল রে অছি খ্রিস্টান লোক হলে যদি তুমি কিডন্যাপ কেসে জেল রে অছি চিটিং কেসে যদি জেল রে অছি তো এমতি লোক মানে নরক রে নথিবে কি কো খ্রিস্টান মানে বিনষ্ট হউছন্তি বলে বাইবেল কহে দি চার জনক নাম দেখাইবি বাইবেল রে তারপরে মো সরাইবি কিন্তি ইমানে প্রভু কো পাইথিবা লোক বিশ্বাসী হেই কি বি খ্রিস্টান হেই কি বি বাপ্তিস্ম নেই কি বি বিনষ্ট হেলে বাপ্তিস্ম নেই কি বি দেখাইবি আগে ত সর্বপ্রথমে আমি জীবর লোক সৌল পাখক হালেলুয়া লোক সৌল অধ্যায় 19 পদটিকে পড়িবা লুক 16 অধ্যায় 19 পদ
জনে ধনী লোক থিলা সে বহুমূল্য বস্ত্র পিন্ধি মহা আড়ম্বরে প্রতিদিন আমোদ প্রমোদ করুথিলা কিন্তু তাহার ফাটক পাখরে লাজার বলে জনে ভিকারী পড়ে রইথিলা তার দেহ যাক ঘা ভর্তি হইথিলা সে জনে ধনী লোক থিলা অবশ্য তার নাম তো কহি নাহান্তি বাইবেল রে তা নাম বিষয়ে টিকে পরে কহিবি প্রথমে টিকে ২৪ পদ পড়ন্তু ২৪ পদ নরক ভিতর সে ডাক পকাই কি প্রার্থনা করুথায় পড়ো সেথিরে সে ডাকি কহিলে হে পিতা আব্রাহাম বাস মো পড় মোড় দেখো প্রভু ধন্যবাদ জো সে হালেলুয়া নাই কি সর্দা লাগুছে না গরম রে নাই সর্দা লাগুছে সর্দা বাটরে আসবে যে সর্দা লাগিব কা নরকরে থাই কি জনে লোক আব্রাহাম কো ডাকি কোছি স্যার বলি থান্তা আজ্ঞা বলি থান্তা মহাশয় বলি থান্তা সে কোন বল ডাকিলা পিতা বল ডাকিলা আব্রাহাম কো কোন বল ডাকিলা বাইবেল কোন কহে আব্রাহাম কাহার পিতা বল বাইবেল কহে কাহারি কাহারি পিতা বল বাইবেল কহে আব্রাহাম সমস্ত বিশ্বাসী মানুকর পিতা কাহারি পিতা বিশ্বাসী হই কি বিষে নরক কো যাইছি দেখ বিশ্বাসী হই কি বি নরক কো যাইছি মানে জন গুটে হিসাব রে খ্রিস্টিয়ান হই কি বি নরক কো যাইছি প্রভুঙ্কর লোক হই কি বি নরক কো যাইছি সে প্রভুঙ্কর লোক বলি খালি আব্রাহাম কো পিতা কইলারু যে আব্রাহাম যে বিশ্বাসী মানকর পিতা তো বল খালি এতকি গুটে প্রমাণ রে মু কোনি আও কেটা প্রমাণ দেখাইবে আগে প্রথমে দেখুন তো সে খ্রিস্টিয়ান হে কি বি প্রভুঙ্কর লোক হে কি বি নরক কো জিবার গুড়াই কারণ ভিতর দুই তিনটা কইবে আপনাদের প্রথম কথা সে জনে ধনী লোক থিলা কোন থিলা সে ধনী মানে সে নরক কো জিবা পছরে তার পয়সা বি কারণ থিলা গিয়া পয়সা বি কারণ হই যিবো তোমার ধন সম্পত্তি বি তোমাকে স্বর্গ কো জিবারু অটকাই দেব বলি সতরে প্রভু কউছন্তি লোক পাখরে হাত দেই মার্ক 10 অধ্যায় 23 24 পদ পড়ন্তু লোক সরি মার্ক 10 23 24 ভালরে পড়িবার দৃষ্টিপাত করে আপনা শিষ্য মানুষ কহিলে যে কেড়ে কষ্টরে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করে অসাধ্য তো না যে কষ্ট মাত্র বহু ধনী মানুষ কি কষ্ট আজ্ঞা কিন্তু স্বর্গ যাওয়া কষ্ট প্রবেশ করিবা কেড়ে কষ্টকর ঈশ্বরঙ্কর রাজ্যে ধনী লোকর প্রবেশ করিবা অপেক্ষা অপেক্ষা বরং ছুঞ্চির ছিদ্র দেই অটর যিবার সহজ সেথিরে সেমানে অতিশয় আশ্চর্যজনিত হই পরস্পরকু কহিলে তেবে কিয়ে পরিত্রাণ পাইপারে যীশু সেমানকু এক দৃষ্টিরে চাহি কহিলে এহা মনুষ্য নিমন্তে অসাধ্য কিন্তু ঈশ্বরঙ্ক নিমন্তে নুহে কারণ ঈশ্বরঙ্ক নিমন্তে সমস্ত সাধ্য হালেলুয়া মনুষ চাহিলে যাই পারিব না স্বর্গ যে ঈশ্বর চাহিলে যাই পারে ঈশ্বর চাহিবার আছে কোন করবা তোমার পয়সা সব দেখি তাঁর হাতে দিয়ে দিও ধরিকি পড়াইবে পাইছিল সত এইটা কষ্ট তোমার পাই লক্ষ টঙ্কার টিভি কিনে দেই পারিব সে না হ্যাঁ গোটে লক্ষ টঙ্কার গোটে মিটিং করে জানিব নাই নাই বড় বড় বাইক কিনে দেব পারিব সে না হ্যাঁ প্রভুঙ্কর সেবারে লগাই পারিব নাই নাই কষ্ট আজ্ঞা পুয়োকে আমেরিকা পঠাই পারিব সে না পুয়োকে সেবারে দেই পারিব নাই নাই আমেরিকার থাই কি সে কোয়াড় তোর পাখরে রইব সে তো সাইড রইলানি তু বুড়া হইগিব তুমি মা বাপা মানে বুড়া বুড়ি হইজিবে না সে লোক আমেরিকার ফেরিব কানে গাঁকু গাঁকু কে যাব তোর বহু মনা করছি গো বলতিব মা কু সে এ বাউসবে আরে পুয়ো ইয়াড়ে হেলে থেই থান্তা না তমে প্রভুকু দেল্লো নাই পিল্লাকু সে পিল্লা তোর হাতরে বি নথিবে জানি তো
জানিথাও এটা ধনী লোক বড় কষ্ট আজ্ঞা বড় কষ্ট গোটে জুয়া খেলরে লক্ষ টঙ্কা হরাই দেলে বি তাকু ফরক পড়িব নাই আর ওটা চার্জ বাঁধুছো দিওন্তু আজ্ঞা টিকে সাহায্য পাঠান তো বলে রব্বাব দেখাইব ধনী লোক মানে যেউ মানে আপনা পয়সা উপরে নির্ভর করন্তি সেমানে স্বর্গকু যিবা কষ্ট বলে বাইবেল কহে এই লোকটা এই ধনী লোক তার না দেখো তার না বি নাই কি ধনী লোক তার না কা ধনী লোক আমার টিকা লাগে কৌতুবে গোটে মেসেজ রে বহুত সুন্দর কথা কইলে আরে দরিদ্র লোকর না কইছন্তি ধনী লোক না কইনান্তি দেখো প্রভু দরিদ্র লোক জনে থিলা ভিখারি জনে থিলা তার না লাজর বললা বললা বলকো শিশু জনে পচার দেলে পনে প্রভু আরে দরিদ্র ভিখারি লোক না কইল যে ধনী লোক না কইল নে বললা বলকো পরম প্রভু বি হ সত কথা মনে পড়নি মতে রে কি নাম তো মুড়ি নাম কোন নাম এ দূত মানে কি নাম দিলা তাঙ্কর তো তোমাকে আমি বি জানু আগে আরে কি করছ তুমি জানিব নে কি তো তো তোমাকে আগে যাহার না আইটি নাই তার না কাই কি আমি মনে রাখব বেকার রে যার না স্বর্গরে লেখা হেই নাই তার না কোড লেখা হইতলা বলছো চার্চ কো দেবা ফ্যান উপরে লেখা থিলা মুই দেইছি পরা চার্চ কো দেবা চৌকি পচকন লেখা থিব তার না নাই আমি বড় বড় জিনিস দেউছি চার্চ কো ফ্যান বসাইলু সাউন্ড সিস্টেম দেলু কিবোর্ড দেলু এটা না লেখে লেখে দেবে আরে প্রভু কো জানা নাই নাকি আমার না না লিখিকি দেলে তার অর্থ কোন মানে লোক জানন্তু বলতো নাই আও সেটা পাই তো আও কোন সেটা পাই নাই কি দুনিয়ার সবটি ফ্লেক্সি উপরে না বড় লোক আসছন্তি আজি মুখ্য অতিথি স্পেশাল গেস্ট এমএলএ মন্ত্রী বড় লোক বড় বাবু যে আরে তাকে বাক্য চারি পদ জনা কি নাই তার ঠিকানা নাই তো আসি যায় গিয়ে বক্তা পরে ঠিয়া যাই থিব নলে সভা কো কোন গটে বেশি পয়সা দেই থিব না কোন তার না বি থিব ফ্লেক্সি উপরে ধনী লোক আজ্ঞা যে জিহুদী মানকর সময়ে যে কেতে সমাজ গ্রহকু পয়সা দেই নথিব কেতে সমাজ গ্রহর মিটিং রে চিফ গেস্ট হইতিব মুখ্য অতিথি দেই নথিব সে সবুঠি নাম আছে কিন্তু জুটি থিবা কথা সেটা তো নাই আও এটি পয়সা দেই কি না লাগাই দিল যে সেটি পয়সা দেই কি লাগাই দেব বলছো কি না এটা পরমেশ্বর বলছো না লাঞ্চ খাইবা সস্তা লোক বলছো হালেলুয়া হালেলুয়া ধন ভিত কারণ হেলা সে নরক কো যিবা পাই দ্বিতীয় কারণ ধনী লোক জনে থিলা আও সিয়ে 19 পদ বস্ত্র পিন্ধুতে বহুমূল্য বস্ত্র মানে আজি কাজে সাবধান দেখো কাহারি কাহারি বস্ত্র মধ্যে তাকু নরক নেই যিবে দেখ মাত্র সত্র কৌছি কাহারি কাহারি ড্রেস যা কোবি আ লুগা পোষা কবি সে মানুকু নরক কো ঠেলি দেই পারে মজে মোহন আড়ে যাইতে দে মিটিং কো আও কোন তনে গট পিলা টোকা মানে বাঁ পরে বিচিত্র বিচিত্র জন্তু পরি অছন জন জনে পশু পরে মানে বাঁলো সব ইমতি পোড়া ঝুলাই দেইছি আড় পুরা চাঞ্চ দেইছি ওয়ান সাইড এটা মানে তাকো ওয়ান সাইডই দেখিবার অলগা পটে দেখে বনে হ্যাঁ জন এমতি চারিয়াড় চাঞ্চ দেয়ছি পূর্ব উপরে চড়ে বসা বসা পর স্টাইল দাড়ি বাহার লাগি নাই দাড়ি ছাড়ি দেয়ছি আরে ভালরে বাহারু ছাড়ি বজে বাহারিবা কবি দেউ না দাড়ি ভালরে তাকে সাইডস করিকি সাইড করিকি এতিকি টিকে ছাড় দেখে আর গোল গোল চশমা বিচিত্র মাঙ্কড় মান পর দেখছন্তি হ পরা কি প্যান্ট যে তল পর্যন্ত বি নেই অধা অধা নিকর পরিটা বি কি নেই সেটা প্যান্ট পরটা বি নেই নাইট ড্রেস পরটা বি নেই বাহার ড্রেস পরটা বি নেই বডি তো নাই বডি থানতা গোরা থানতা তো ট্যাটু লগাই থানতে হ কি নেই ট্যাটু নাই সেট পে ট্যাটু রো টি শার্ট পেন্দু ছন হেট মো ট্যাটু দেখ তোর সুকটা হাত কো ট্যাটু আওরি ট্যাটু টি শার্ট আওরি আর সে জুতা তো কোন তার মোহ এডিকিটা জুতা মাত্র এডিকি স্টাইল বলছো কি
জন্তু পরে দুশু তুই আরে স্টাইল করিবার অছ টিকে ঢঙ্গর স্টাইল কর টিকে দেখিবা কো টিকে জেন্টল লাগু স্মার্ট লাগু টিকে হ্যান্ডসম লাগু শিক্ষিত লোক পরি লাগু আরে স্টাইল করন করনে কবি এক ঢং হে না স্টাইল কর ছোট টিকে ঠিক রে স্টাইল করো ওভার স্টাইল করো নাই ডিসেন্ট স্টাইল কর জেন্টলম্যান পরি থাও সব মেন্টাল ম্যান তো জেন্টল কোয়াড রইলে মেন্টাল আস যাচ্ছে দেখলে কারণ বাইবেল কয়ে পরমেশ্বর নিশ্চিত ভাবে দণ্ড দেবে সিফনীয় এক অধ্যায় দশ আট পদ টিকে পড়ো সিফনীয় পুস্তক এক অধ্যায় আট পদ রাজপুত্র গণকু রাজপুত্র গণকু ও বিদেশী বস্ত্রে বস্ত্রাণিত সমস্ত দণ্ড দেবা আকু দণ্ড দেবা ওয়েস্টার্ন কালচার বেশি হয়ে গেল নাকি পশ্চিম দেশের সংস্কৃতি স্টাইল ফাইল বা জিন জিন প্যান্ট টি শার্ট ফিট শার্ট ঢেড় মে করিবার চশমা ফসমা বাপ রে দশম শ্রেণী দশ থর ফেল হইতিব দশ হাজার ফোন তার হাতে অছি কি পাই আর বুলেট গাড়ি পরে সে গাড়ি উপরে দুশুয়া তা নাই সে খালি গাড়ি পড়াচ্ছে না কিন্তু হলে লাগুথিব বেড় বেড় কে লোক অছন্য তো অছি না নাই উপরে অছি ভাই না বসছি পুরা সুকটা লোক জন বসছে আর এতকি মোটা আজকাল যে বলিউড সিনেমা যাক বলিউড হিরো মানে অ্যাক্টর মানে অধিকাংশ সমলিঙ্গি সম্পর্কীয় সে জানছ গে গে মানে প্রায় সে মানে ঝিও কু বা হেবে নি বলিবাটা পুও পুও কু হি বা হেবার মুদি যেটা আজকাল যেতকি সিনেমা যাক বাহারছি এ এ সমলিঙ্গি সম্পর্কীয় বিবাহ কু সপোর্ট করিবার সিনেমা এটা নাই পুও পুও বা হেলে এটা বড় কথা নাই তুমি এমতি খারাপ ভাবিবা কথা জিনিস না এটা কলচার গোটে কলচার বেটার এটা গোটে মেন্টাল কন্ডিশন সেটা সেটাকে একা এটা এমতি এবে যে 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 পুও কু বা হেব সে পুও পরে তো রেডি হেব আও সরি সে ঝিও কু বা হেব সে পুও পুও পরে দেখা যাব না আও তো এটা কো 50-50 ওয়ালা এ মানে তো কিমতি ড্রেস পেন্দি দেব গে লোক মু সমলিঙ্গি সম্পর্কে বলে ব্যাচ তো গোটে পিন্ধিবে না বেকরে সেমানকর ড্রেস দ্বারা সেমানে প্রকাশ করছেন আমি টিকে 50-50 ওয়ালা বলি আমি দ্বিপটে বি চলাই দেই পারিবু না আমি খালি পুয় মানক সাইতে হই আমি হামক টিকে সর্দা আগর পরি না ঝিও পেল ঝিও পুয় বাহেলা পরি না এটা পুয় পুয় পরি আর ঝিও ঝিও মানক বাহেলা পরি বলি এমানকর যে মেন্টাল কন্ডিশন আছে সেমানে কাইনে প্রকাশ করছন্তি আপনা ড্রেস দ্বারা প্রকাশ করছন্তি আপনকর ইন্দি নিস দাড়ি চাঞ্চি দেই কি আনলে গুড সাইড গুটে কর দেই কি মানে গুড দেখলে সত্তর গজ খারাপ ভাবনে ছাক্কা পর লাগুছন তো জন জনে আমার ভাবুছন বড় হ্যান্ডসাম দিচ্ছে নাকি রে হ্যান্ডসাম কর ছাক্কা পর তো দুষ্ট হও ইজরা পর তো দুষ্ট হও চশমা তোর বুট তোর প্যান্ট সত্তর এমতি পিল্লা মানক কে কো ঝিও না আই লাভ ইউ কইথুব কি দেখো মো মত মো তো জানা নি যে কে কহি নথিব গ্যারান্টি কইছি মো ইয়াক কো ঝিও পছরে ছিবার আছে না কো ঝিও আরে তোর হেইসাল বড়া হইছি চড়াই বসা পড়ুল কে কইলা কি খেবেল কইথুব কি কো এবেলে কইতো কি তে আ পাকো আসলে ডরি পড়াতো কি বিচিত্র পশু আসছে মাম্মি এ বিচিত্র পশু মনে পছরে পছরে আসছে মাম্মি বলতো কিন্তু ফালতু টাইপ কিয়ার হই গলে দেখো তো বস্ত্র জনকর পয়সা জনক নরক কো নেই যাই পারিব জনকর ড্রেস জনক নরক কো নেই পারিব আউ প্রতিদিন তৃতীয় পয়েন্ট প্রতিদিন আমোদ প্রমোদ করুথিলা পুনে কোন করুথিলা আডম্বর রে
প্রতিদিন আমোদ প্রমোদ করুথিলা মানে প্রভু যেতেবেলে জনকর নরকক জীবা লোকক বর্ণনা করছন্তি সামধান জানি থাও কি যাহা কিছু প্রভু বর্ণনা করলে সে প্রত্যেক কারণ পাই সে নরকক যাইছি বেকার প্রভু তাকে স্ক্যান করি কি এতকি লম্বা স্টোরি কই নান্তি যদি কইবার থিলা সাধারণ ভাবে কই দিতে ধনী লোক থিলা নরক পলাই থিলা নাজর থিলা স্বর্গ গলা পারদেশ গলা ইমতি যে ছিন্ডা যাবার থিলা না সে বর্ণনা করি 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 আসুছন্তি সে কোন কোন কইলা কিমতি কিমতি করলা কেতে ফালতু লোক নথিলে সে সে যে বিশ্বাসী হে কি বি অব্রাহাম কর সন্তান হে কি বি নরক কো যাইছি সে তো তৃতীয় রে সে নরক কো যিবার কারণ কোন থিলা খালি ভোজি ফাংশন ড্যান্স ডিয়ান নাচ ডেইবা নাচ এনজয় পিকনিক ফ্রেন্ডস সাঙ্গ সাথী ভোজ ভোজি এথিরে কাটি জীবন মানে প্রভুঙ্কর আগমন দিন বিষয়ে প্রভু চিহ্ন দেউ দেউ সে নহঙ্ক বিষয়ে আর লোডঙ্ক বিষয়ে চিহ্ন দেলে আর কহিলে কি সেমানে খাইবা পিবারে ব্যস্ত থিলে সেমানকর যুগরে লোকমানে খালি খাইবা পিবা বুলিবা ডেইবা নাচিবা খাইবা পিবা বুলিবা ডেইবা নাচিবা স্টাইল মারিবা ঢঙ্গ কাটিবা বস ভোজি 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 ফাংশন ফাংশন বুলিবা বস চাল টিকে ভুলি গিয়ে আসবা চাল টিকে ভুলি গিয়ে চাল দিল্লি টিকে যাই কে রে মুম্বাই টিকে যাই কে পয়সা চাল খেলিবা বুলিবা টিকে খাইবা চাল বড় বড় হোটেল রেখে খালি এটা কি জীবন মানে আউ লক্ষ্য কিছু নাই কি আত্মিক লক্ষ্য কিছু নাই খালি কইলে পর যদি পবিত্র আত্মা পাইল জ্বলিব হৃদয়ের ভিতরে সেবা প্রতি সেবক মানক প্রতি মন্ডলী প্রতি না দায়িত্ব অছি না গোটে গোটে বোঝ অছি হৃদয় ভিতরে এমিতি ফালতু আইটম থিবা খ্রিস্টান মানে কেমিতি পশিবে স্বর্গ রাজ্যকু কেমিতি পশিবে বলছন্তি আজ্ঞা স্বর্গরাজ দূর দূর বিধি নথিবে সেমানে বাহারে আখ পাখ বি নজর নথিবে মানে নজর আইবে নাই দেখ খালি মজ মস্তি খালি এফিসিয় দুই অধ্যায় তিনি পদর পড়া এফিসিয় দুই অধ্যায় তিনি পদ যদি তুমি বাক্য শুনিকি বি পরিবর্তন হন তুমি বিশ্বাসী হলে বি তুমি সেবক হলে বি তুমি পুয়া হলে বি তুমি ঝিও হলে বি তুমি যুবা হলে বি তুমি বুড়া হলে বি তুমি যদি বাক্য শুনিকি নিজকে সংশোধন করলা ভলি আজ্ঞা বহ হই পারন যেতে বাক্য শুনি বি পরিবর্তন আসুনি হ বড কইলা যে এতে শুনিলু বহ শুনলি ইমতি বাক্য মুন্ডে যেতে বাড় নাই সেতে কি বাক্য শুনলুনি ইমতি বাক্য শুনি সিম বাড় পাচলানি বলে যদি ভাবুছো পরিবর্তন হইন তো জান অনাজ্ঞ বহ সন্তান মানক ভিতরে এক মন্দ আত্মা কার্য করছি সেদিপে মানে অজ্ঞ ন অজ্ঞ বহ হেউতিও পুনি এমতি লোক মানক জীবনরে কোন হেলা পড় অথর অর্থাৎ দেউ আত্মা এবে হে অনাজ্ঞ বহু সন্তান মানক ঠারে কার্য সাধন করুছি করুছি তাহার ইচ্ছা অনুসারে তুমি মানে মধ্যে পূর্বরে আচরণ করি অপরাধ অপরাধে মৃত্যু সেই সেই মন্দ আত্মার ইচ্ছা অনুসারে তুমি মান মধ্যে মন্দ বিলাস লিপ্ত রহি অপরাধরে পাপরে লিপ্ত ছিল মৃত ছিল সেই অনাজ্ঞা বহু সন্তান মানক সহিত সেই অনাজ্ঞা বহু সন্তান মানক সহিত আমে মানে সমস্তে মধ্যে এক সময় রে আমে মানে সমস্তে মধ্যে এক সময় রে আম মানক শারীরিক অভিলাষ অনুসারে জীবন যাপন করি আম মানকর শারীরিক অভিলাষ অনুসারে জীবন যাপন করি শারীরিক অমনর কামনা পূর্ণ করুথিলু কো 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 কামনা শরীরর অমনর সব প্রকারর ভালো মন দেখুনাতি সব দরিদ্র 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 কামনা শরীরে বাহারু কি মনরে বাহারু পূরণ করি প্রকাশ ছিল তো আর দিনে টিকে রো আমে বি সিমতি থিলু বলি পাউল কইছন্তি দুর্ভাগ্য আজি পর্যন্ত বহুত সিমতি একা অছন্তি শরীরে কামনা বাহারলা মানে করি দেবাটা কি ও কি সেপট সেপট দেখিবাটা নাই কি হ্যাঁ সোনা পিন্দিব কিছু লাগিলা পিন্দি পকাইলো চুড়ি পিন্দিব পিন্দি পকাইলো হ্যাঁ
বড় বড় কষ্টলি জিনিস কিনা পাইছিল কিনি পকাইল, মদবি পাই ইচ্ছা লাগিলা কিনি পি পকাইল, পুড়িয়া খাইবা ইচ্ছা লাগিলা, ইচ্ছা লাগিলে আর করিদেব টাকা কি আহরি তাকে দমন করিবার নাই কি আহরি খ্রিস্টান হইকি বিচার করিবাক ইচ্ছা লাগিলা, কটক ঝিও গোটে কি পড়াইবাক ইচ্ছা লাগিলা, যেতে কামনা বাহুরছি সবু পুরাইছিলে পুণিয়া মানে পূর্ণ করুছিলে পুণি। আজি বি বহুত লোক সেমতি অছন্তি খালি আদম্বর আর প্রতিদিন আমোদ প্রমোদ খালি এনজয়মেন্ট কা দরকার কি এনজয়মেন্ট খালি মিট ইন্টি বাকি ওর মিটিং দরকার নেই লোক মান এনজয় দরকার এদিকে গড়ে গড়ে 10 লোক আসে ঝিঠার ঝিঠার মিউজিক রে হবে ঝিঠার ঝিঠার হব বাক্য সে সময় রে বাক্য বেল কই গোটে পিলা বস নথিব গোটে ঝিও ভাল রে বস নথিব চলা বুলা চলা বুলা হেই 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 ছটপট ছটপট হেইতিবে সব সরলা পরে এটা প্রচার আসলা লাস্ট কো পাস্টর বাবু কইবে সভা সরলা আ মিউজিক তো রহিলানি আ সাউন্ড সিস্টেম তো রহিলানি বড়া কো তানিছু কাল সকাল পর্যন্ত টাইম আছে আজ নাচবা বেচা গছ নাচু সে গাইবা বেচা গছ সে পিল্লা মানে বুঝলে সব সব আসি বসতে সেতে বেলা নচা নচি খেলা খেলি গীত পিত এটা কা নাই বাটা যায় বাটা ঘন্টে যায় অপেরা লাগিছ নাই লোক মানকো প্রভুঙ্কর সান্নিধ্য প্রভুঙ্কর গীত তোমার নাচিবা পাই কা সুবিধা করা হয়েছে নাকি তোমার নাচিবা পাই ডেইবা পাই অপেরা পাই ড্রামা পাই সুবিধা করা হয়েছে নাকি প্রভুঙ্কর মঞ্চ তোমার মনোরঞ্জনের মঞ্চ হয়ে যাইছে নাকি এটা হল আমোদ প্রমোদ করিবাটা আজ্ঞা চর্চ করে এমতি টিকে ছিল বহুত এনজয়মেন্ট ফিল হইতাম আজ্ঞা আপনার চর্চ টিকে আমি আসতাম আজ্ঞা আপনার মিটিং টিকে এনজয়মেন্ট এন্টারটেইন টিকে আসতাম আজ্ঞা মজা লাগিছে লোকমানকু এমতি লোকঙ্কর অবস্থা কোন পড়ছে অফিস তলে অন্য মানঙ্ক পরিশুদ্ধা স্বভাবত ক্রোধর পাত্র থিলু হ্যাঁ বস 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 এমানে সব ক্রোধর পাত্র অটন্তি আজ্ঞা পরমেশ্বরঙ্কর বেদীকু মঞ্চকু মনোরঞ্জন পাই নাচ ডেইবা পাই যদি ব্যবহার করলা এমানঙ্কর অবস্থা ক্রোধ বর্তিছে এমানঙ্ক উপরে বিশ্বাসী হয়ে কি ধনী লোক নরককু গলা এথিরে জানো কি তুমি যেতে বড় বিশ্বাসী হলে কা হলা আমি খ্রিস্টান লোক আমি বিশ্বাস ইউ নো উই আর বিলিভার ব্রাদার উই আর বিলিভার আমি বিশ্বাস এত কত কোন বিশ্বাস তোর কত কোন করলা তোর বিশ্বাস গোটে পুয়ো কো গোটে ঝিও কো সেবারে দেই পারলো কি তোর বিশ্বাস কোন করলা ঘর দ্বার বিকি কি গোটে চার্চ করলো না দুনিয়া ভিক মাগে আনি কি চার্চ করলো কোন গলা তোর বিশ্বাস কোন গল বিশ্বাস চুড়ি পিন্ধিবা কত বন্ধ করি পারলো নাই কোন গল তোর বিশ্বাস দশ মাংস দেই জানি দশ মাংস দেলে আমি কি খাইবো আজ্ঞা দশ মাংস দেই তো জানি পারলো নাই বড় বিশ্বাস কথা কৌছন্তি বিশ্বাসী পুণি আরি উপবাস প্রার্থনা গোটে সে তিন দিন তো করি পারে আজ্ঞা ডক্টর মানে কহিল গ্যাস্ট্রিক বাহারে পড়ে লিভর মোর ড্যামেজ আছে আর মদ পিলা বলে ড্যামেজ হেউ নাকি বিশ্বাসী পুণি আরি কথারে গোটে বিশ্বাস নেই কর্মরে বি গোটে বিশ্বাস না কো খালি অছে বিশ্বাস লম্বা স্টোরি এটা ধনী ব্যক্তির সব লম্বা কাই কইবি যে জানো ধনী লোক খ্রিস্টান হে কি বিশ্বাসী হে কি নরক কো গলা ওকে দ্বিতীয় লোক কি যে খ্রিস্টান হে কি নষ্ট হেলা সে ওটে জিহুদা ইসকারিয়ত কে ইসকারিয়ত জিহুদা সব পদ পর্ব দরকার জানিছ তো আও তার স্পেশালিটি কোন মানে সে খালি খ্রিস্টিয়ান বিশ্বাসী হি নাহি সে জনে সেবক ও বিথিলা সে জনে প্রেরিত ও বিথিলা বিনা সেলা না স্বর্গ গলা কত সত্রে কো বিনা সেলা আর এমিতি কা বিনা সেলা যে যিশু কইলে জন্ম ন হেলে ভলে থানতা আর আর না শুনলে মতে বিরক্ত লাগুছি বললে যিশু আরে তুমি গলেন সেবক হই কি হ্যাঁ এতে মহান গোটে দলর যিশুঙ্কর টিম রে সভ্য আজ্ঞা কম কথা কি আজ্ঞা হ্যাঁ ফালতু 30 টঙ্কা পাই 30 মুদ্রা রূপা পাই বিকি দিল কি চি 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 বিকি কি খাইবা লোক অছন্তি যিশু খ্রিস্ট বিকি কি খাইবা লোক অছন্তি বাক্য কো বিকি কি সত্য কো বিকি কি খাইবা লোক অছন্তি আগে মানে স্বর্গ কাড়ে যাবে স্যার কো তো টিকে দেখা অছন্তি বড় বীর জিবে নাই এ মানে জিবে নাই কাই নূতন নিয়ম রদ্য খাও বলছো করা
আরে সেবা কো দেখ পরা দুই দিন দশ দিন পচাশ দিন যোগি থাকে কি না জিহদেশ কর যীশু ক্রুশ অর্পিত হেলা পরে পুনরুদ্ধান প্রাপ্ত হেলা পরে স্বর্গকু নীত হেলা পরে আরে ছাড়ো যিহুদা ইসকরিয় যদি মহাযাজক এ শাস্ত্রী ফারসি মানুক খবর ন পৌঁছালে সে যীশুকু ধরি ন থানতে ধরি পার ন থানতে কি কো তো দিকে যেমিতি হেলে বি ধরি থানতে যীশুকু ক্রুশ অর্পণ করি থানতে কি টিকে বিশ্বাস টিকে থানতা কমসে কম আসি কইতা প্রভু তুমি মারিয়া পাই যাওছন্তি প্রভু কি কোনতি করো যীশুকর সপক্ষে টিকে থানতা না তো কোন হই থানতা যীশু পুনরুদ্ধান প্রাপ্ত হয়ে স্বর্গকু নীত হেলা পরে পেন্টিকস দিবসের পবিত্রাত্ম পাইলা পরে সে প্রথম প্রচারে তিনি সহস্র লোক বাপ্তিস্ম নেবা দিনরে সে তিনি হাজার লোক মানে সমস্তে আপনা স্থাবর অস্থাবর জমি ক্ষেত আপনা গাড়ি বঙ্গলা বিকি দেইকি সে পয়সা সব কা পাখ আনলে কত প্রেরিত মানকর পাদ পাখরে বি 30,000 র রূপা কোড়ে এ কোটি কোটি টাকা ধন সম্পত্তি কোড়ে আরে 40 দিন যোগি পারলো নাই মূর্খ লোক মানে অছন্তি আজকালি ইয়াড়ে লোক মানে দুনিয়া ছাড়িকি চাকরি ছাড়িকি জমি বেড়া ছাড়িকি মা বাপা ছাড়িকি পরিবার ছাড়িকি সেবক আসা বলকু কেতে লোক সেবক খালি এতে পে আসছন্তি জমি গুড়ি কিনবি ঘর দ্বার গুড়ি কিনবি মোর দাঁড়ে গুড়ি নও বস্তি ছেড়াই দিব এমানে যাবে বলছো কি স্বর্গকু এমানে যাবে নাই এফেসিয় 5:5 পড়ো এফেসিয় 5:5 পড়ো কারণ তুমি মানে নিশ্চিত রূপে জানো যে কোনসি ব্যভিচারী বা অশুদ্ধাচারী ব্যক্তি বা লোভী সে তো দেব পূজক এমানঙ্কর খ্রিস্ট ও ঈশ্বরঙ্ক রাজ্যরে অধিকার নাহি বাস কে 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 সেটা ব্যভিচারী সব তো জানছো মাত্র গোটে পয়েন্ট আছে লোভী যে কি এক প্রকার দেব পূজক অটে মপর দেখো খ্রিস্টঙ্কর ও ঈশ্বরঙ্কর রাজ্যর কোন অধিকার নাহি মানে প্রবেশ স্বর্গ তো যাবে না বলবা টা দেখ স্বর্গ রাজ্য কো ঈশ্বর রাজ্য কো খ্রিস্ট রাজ্য কো এ মানে যাবে না কে মানে লোভী লোক মানে মানে লোভ আর পরি মুতে বি দরকার আর পরি ইনতি গুটে ফোন কি মুই বি আনিবি থারে ইনতি গুটে বাইক কি মুই বি আনিবি থারে আম কি সেসে কাম নাহি আমে কাঠু কম নুরম আমে কাঠু কম নু সে দুই মহলা বানাইলা আমি তিন মহলা বানাইবা হ্যাঁ সে এটিকে আনলা আমি ইনোভা আনিবা সে 40টা করে রখিছি আমি 100টা কো পাস্ট মানুষ রখিবি ভারকার মানুষ চড়াইবি না আউ লোভ এটা লোভ হ্যাঁ লোভ রেহি মিটিং বি করা হচ্ছে কোটি কোটি হ্যাঁ সে তাঙ্কু আনলা কি পাঁচশো লোক আসলে আমি আনব এমতি লোক কু আনব পাঁচ গোটে 5,000 আসবার অছি আর জন জন লোক যদি 5,500 দেবে তো কেতে হলে টুকু 5×5,000 মতে বেশি গণিত টিকে নাই বেশি 5 lakhs জন জন কু যদি 500 দেলে তো 5 lakh হলা কি নাই 5,000 কইলি সে না কি জানে 10,000 বি আসি পারন্তি অবিচিটি ছাড়িবার ম এটা দুনিয়া কো পরিত্রাণ গানিবার মিটিং নাই কাকা টাকার কার নবরঙ্গপুর টিকে উদ্দীপিত হয়ে যাও নবরঙ্গপুর মন্ডলী টিকে উদ্দীপিত হয়ে যাও নবরঙ্গপুর পালক মানে টিকে উদ্দীপিত হয়ে যাও বিনষ্ট আত্মা মানে লাভ হয়ে এ ধন্দা থেলে কেটে বড় ভাল হইতা আগে ইমতি মনোভাব থিলে বি মিটিং সকসেস হেব পয়সা মিলব ইমতি মনোভাব তো নাইকা হেলে বি মিটিং চালছি সে তাঙ্কু আনলা কি আমে আরে জিতুরে মাগো দাখলার এতকি পয়সা বললা কি রে আমে বি ডাকবা চাল আমো সিঙ্গু ডাকলার এতকি কি আমে বি ডাকবা চাল কোন বাই করছ মিটিং সত্তরে কো বিবেকের হাত দেখ কো তো কচ্চার লোকমানকু লোভী মানে আর এমানে মিটিং ডাকি দেয় কি স্বর্গ যাও এ তো জীব নাই স্বর্গ কো লোক মানে কোন নেব কত দুনিয়ার ফালতু লোক মানে ভর্তি হয়ে গলে সেবার এটা হলো দুর্ভাগ্য কথা না শিখি জানুছন্তি না করি জানুছন্তি না পচারি জানুছন্তি না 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 কইলে কইলার পাড়ি জানুছন্তি বাহারি পড়লে
কর, সেবা কর, মনা নাই, ভালো সেবা কর আত্মিক ভাবে, হালেলুয়া। পয়সা মনা কি, হ্যাঁ তো মানুষ পাদ পাখে পয়সা আসি পড়লা নাই কি আজ্ঞা, পাদ পাখে থিবার পয়সা আমায় পয়সার শক্তি কু পাদ তলে দমন করিবার আছে, আমে উপরে সে নিচে নাই, আমার পয়সা আমার মুন্ডের উপরে, ঘর দ্বার গাড়ি বঙ্গলা পয়সা পত্র ফন্ড ফন্ড ফারন ফারন এটা কাকি, এমানে ঈশ্বরঙ্গ রাজ্যকে যাবে নাই। নম্বর টু, যিহোবা ইসকরিয়ট। নম্বর থ্রি, প্রেরিত পাঁচ অধ্যায়। নম্বর থ্রি গোটে দুইটা কইকি সরাই দেবি, আউ খরা কু গরম কু আপনার সর্দার লাগুছি বোধে, মতো লাগুনি। পাঁচ অধ্যায় এক পদরু পড়িথিবে কি নাই কি বলি পড়াইবার, বাস নহলে দরকার নথান্তা যে। তেবে বিশ্বাসী মানক মধ্যরু জনে যাহাঙ্ক নাম হননীয় ও যাহাঙ্ক ভার্যাঙ্ক নাম সফিরা থিলা, সে এবং সফিরা একত্র সেমানক সম্পত্তিরু কিছি বিক্রয় কলে, সম্পত্তিরু বিক্রয় কলে, পুনি ভার্যার জ্ঞাত সাররে সেথিরো মূল্যরু কিছি লুচাই রখি অবশিষ্ট অংশ মাত্র আনি প্রেরিত মানক চরণ তলে থইলা, বিকিলা সম্পত্তিরু প্রভুঙ্ক দেই দিবি মানত কল্লা পরে অধা পয়সা রখি দেখি বাকিটা আনিকি প্রেরিতঙ্ক চরণ তলে রখিলা, সেথিরে পিতর কহিলে, পিতর কহিলে, হে হননীয়, হে হননীয়, পবিত্র আত্মাঙ্ক নিকটরে মিথ্যা কহিবাকু ও ভূমির মূল্যরু কিছি লুচাই রখিবাকু কাহিকি শয়তান তুম হৃদয় সম্পূর্ণ অধিকার করি, শয়তান র জঞ্জালরে ফসি প্রভুঙ্ক সাঙ্গরে প্রভুঙ্ক দাসমানক সাঙ্গরে প্রভুঙ্কর পয়সা ধরি পলিটিক্স করিবা পাই শয়তান কেমিতি প্রেরণ কল তোর হৃদয়রে বলি কহে কি, চারি পদ পড়, বিক্রয় ন হেবা পূর্বে তাহা কোন তুম্ভ নিজর হই রহি নথিলা, পাঁচ পাঁচ পদ, এই সব কথা শুনি হননীয় কচাড়ি হই পড়ি প্রাণ ত্যাগ কলা, সেথিরে যেতে লোক এহা শুনিলে সমস্ত অতিশয় ভয় কলে, দশ পদ, সেই ক্ষণি সে তাহাঙ্ক পাদ তলে কচাড়ি হই পড়ি প্রাণ ত্যাগ কলা, পুনি যুবক মানে ভিতরকু আসি তাহাঙ্ক মৃত তাহাঙ্কু মৃত দেখি বাহারকু বহি নেই গলে এবং তাহার স্বামী পাখরে তাহাকু সমাধি দেলে, সেথিরে সমুদায় মণ্ডলী ও যেতে লোক এই সব বিষয় শুনিলে সেমানে সমস্তে অতিশয় ভয় ভীত, অতিশয় ভয় ভাগিয়া, এটা পর অনুগ্রহর যুগ আরম্ভ হেলা, উপরে দেখো নূতন নিয়মর প্রেরিত মানকর পুস্তকর ঘটনা, এটা মন্ডলী নূয়া নূয়া আরম্ভ হেলা, অনুগ্রহ যোগ নূয়া নূয়া আরম্ভ হেলা, যীশুঙ্কর অনুগ্রহ সুসমাচার, যীশুঙ্কর প্রেম, তাঙ্কর ক্ষমা, এসব তো প্রচার হেউথিলা, হেলে বি সমুদায় মন্ডলী সামনারে গোটে স্বামী স্ত্রী হৃদয় ফাটিকি ধটকিন করে পড়িকি মরলে আগে ঈশ্বরঙ্কর দণ্ড সাঙ্গে সাঙ্গে, নূতন নিয়মরে হি আসিলা, পুরাতন নিয়ম কথা নাই, এটা অনুগ্রহ অনুগ্রহ ক্ষমা ক্ষমা প্রেম প্রেম বলে কৌছ যে, এটা কেমন ঘটনা ঘটল কুহ তো, সমুদায় খ্রিস্টান মানে দেখু দেখু এই নুয়ারে বাপ্তিস্ম নেই স্বামী স্ত্রী ঈশ্বর পাখে পয়সা পাখে পলিটিক্স করি মরলে নি, সব পব্লিক রে মরলে, মানে স্পট রে মরলে, মানে বিনষ্ট খ্রিস্টান হয়ে কি বিনষ্ট হচ্ছে, ঈশ্বর পয়সা বলে ডর লাগুনি কি, ঈশ্বর পয়সা বলে ডর লাগুনি, পয়সা কার কার না রে আনুছ, কো কো কাম পাই আনুছ, কো কো কামরে লগাউছ, ঈশ্বরঙ্ক পয়সা দশ মাংস খরচ করলা বেলে ডর লাগুনি, গোটে টঙ্কা গোটে টঙ্কা ছাড়ি নাহান্তি আড়ে প্রভু, দণ্ড দেবে, দ্বিতীয় বিবরণী 23 মধ্যে দ্বিতীয় বিবরণী সদাপ্রভু তুম্ভ পরমেশ্বরঙ্ক উদ্দেশ্যরে তুম্ভে মানত মনাসিলে তাহা দেবাকু বিলম্ব করিব নাহিঁ, কারণ তাহা তুম্ভর পাপ হেব, সদাপ্রভু তুম্ভ পরমেশ্বর অবশ্য তুম্ভঠারু তাহা আদায় করিবে, তুম্ভঠারু তাহা নিশ্চিত ভাবে ছড়াই টানি নাই যাবে, ঝিকি নাই যাবে, দেখা মাত্র মাত্র যেবে মানত ন কর তেবে তহিরে পাপ হেব নাহি, যাহা তুম্ভ অষ্টরু নির্গত হইছি তাহা করিবাকু মনোযোগ করিব, তুম্ভে আপনা মুখরে প্রতিজ্ঞা করিব, পাপ কথাটা পড়লো নাই 21 রো লাস্ট কো
ପ୍ରସଦା ପ୍ରଭୁ ତୁମଠୁ ଛଡାଇବେ ପଡ଼ିଲା ପରେ, କାରଣ ତାହା ତୁମର ପାପ ହେବ। କାରଣ ତାହା ମୋ ପଡ଼େ ପାପ ମାନେ କଣ, ଖାଲି ସିଗରେଟ ଗୁଟକା ପୋଡ଼ିଆ ହୋଇ ନାହିଁ, ପ୍ରଭୁଙ୍କୁ ଦେବାଟା ଦେଇ ପାରିଲ ନାହିଁ ମାନେ ପାପ। ଏମିତି ପାପୀ ମାନେ କୁଆଡେ ସ୍ୱର୍ଗରେ ନେଇଯିବେ, ପ୍ରଭୁଙ୍କୁ ଦେଲାଟା ଦେଇ ନ ପାରିଲେ ଯଦି ପାପ ହେଲେ ପ୍ରଭୁଙ୍କର ପଇସା ଖାଇଦେଲେ ପାପ ନାହିଁ କି? ପ୍ରଭୁ ଛଡ଼ାଇ ଜାଣିବେ, ଛଡ଼ାଇ ଜାଣିବେ, ସେଟା ନିଶ୍ଚିତ ଭାବେ ଛଡ଼ାଇ ନେବି ତ ଆମରଟା ବୋଲୁଛନ୍ତି ସେ। ପ୍ରଭୁଙ୍କୁ ଦେଲେ ଖୁସି ନା ସେ ଛଡ଼ାଇକି ନେଲେ ଖୁସି କହ ତ। ଖ୍ରୀଷ୍ଟିଆନ ହେଇକି ବି ପ୍ରଭୁଙ୍କ ଲୋକମାନେ ବି ନଷ୍ଟ ହେଲେ ବୋଲିବା ପାଇଁ ଏଇଟା ଗୋଟେ ଉଦାହରଣ। ଏଇଠି ତ ଆଠ ଅଧ୍ୟାୟ ଲାଷ୍ଟ ଗୁଡାଏ ଅଛି, କାହିଁକି ଦଶଟା ଦେଖାଇବି, ଏତିକି ଯଥେଷ୍ଟ କି ଦେଖିବେ କି ଖ୍ରୀଷ୍ଟିଆନ ହେଇକି ବି ବାପ୍ତିସ୍ମ ନେଇକି ବି କେତେ ଖ୍ରୀଷ୍ଟିଆନ ମାନେ ବିନଷ୍ଟ ହେଲେ ବୋଲିବାଟା ଆପଣମାନଙ୍କୁ ଦେଖାଉଛି। ଫ୍ରିଡ୍ ତ ଆଠ ଅଧ୍ୟାୟର 20 ପଦ ପଢ଼ କିନ୍ତୁ ପିତର ତାଙ୍କୁ କହିଲେ ତୁମର ଟଙ୍କା ତୁମ ସହିତ ବିନଷ୍ଟ ହେଉ, କାରଣ ତୁମେ ଟଙ୍କା ଦ୍ୱାରା ଈଶ୍ୱରଙ୍କ ଦାନ କିଣିବାକୁ ଭାବିଲ। ସିମନ ପ୍ରଭୁଙ୍କ କର୍ମକାରୀ, ମୋ ପଟେ ଦେଖ, ପ୍ରଭୁଙ୍କୁ ଧନ୍ୟବାଦ ଜୋରସେ ହାଲେଲୁୟା। କି କର୍ମକାରୀ? ଟିକେ ଯାଦୁ ଗୁଣି ପୁଣି ପୁଣି କରୁଥିଲା, ମୋ ପଟେ ଦେଖ, ହଁ ସରେ ଦେବା, ଯାଦୁ ଗୁଣି ପୁଣି କରୁଥିଲା, ଆଜ୍ଞା କରୁଥିଲା, ଲୋକ ଜମା ହଉଥିଲେ, ଟିକେ ଚାଲିଥିଲା, ତାର ଡ୍ରାମା ଚାଲିଥିଲା, ତାର ଲୋକମାନେ ଆସୁଥିଲେ ପଇସା ପଇସା ଦେଇକି ତାକୁ ଟିକେ ଆଜ୍ଞା ଟିକେ ଭୂତ ଧରିଛି, ଟିକେ ଫୁଙ୍କି ଦିଅ, ଟିକେ ଝାଡି ଦିଅ, ଟିକେ ବୋଲି ହଉଥିଲା, ଚାଲିଥିଲା। ଏ ଭିତରେ ସେଇ ଗାଁରେ ଗୋଟେ ମିଟିଂ ହେଲା, ମିଟିଂ ହେଲାରୁ ଫିଲିପୁ ଆସିକି ପ୍ରଚାର କଲେ, ଫିଲିପୁ ଆସିକି ପ୍ରଚାର କଲା ବେଳକୁ ଭୂତ ଛାଡୁଛନ୍ତି ଫିଲିପୁ, ଖାଲି ଭୂତ ଛାଡିଲା ବେଳକୁ ଲୋକମାନେ ପରିତ୍ରାଣ ପାଇକି ବାପ୍ତିସ ପାଇଲା ପରେ ଫିଲିପୁ ପ୍ରେରିତ ମାନେ ଆସିକି କଣ ମୁଣ୍ଡରେ ହାତ ଥୋଇବାରୁ ପବିତ୍ରାତ୍ମା ପାଇ ଯାଉଛନ୍ତି, ପରମେଶ କହିଦଉଛନ୍ତି, ପରବାସ ସାଙ୍ଗରେ ଭାବାଣୀ କହିଦଉଛନ୍ତି, ଭାବାଣୀ କହ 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 ଜଣେ ଝିଅଙ୍କର ଭବିଷ୍ୟତ କହିଦଉଛନ୍ତି, ଜଣେ ପୁଅଙ୍କର ଗତ ଜୀବନର କହିଦଉଛନ୍ତି, ଏମିତି ସବୁ କହିଲା ବେଳକୁ ଇଏ ବି ଯାଇକି ସେ ଭିଡ଼ରେ ଛିଡ଼ା ହେଇଗଲା, ସେ ମନ ବଢିଆ ଲାଗୁଛି, ଏଟା ଟିକେ ଟିକେ ବଢିଆ ଲାଗୁଛି ବୋଲି କହିଲା, ଫିଲିପ ଭୂତ ଛଡ଼ାଲା ବୋଲି ଏବେ ଯାଇକି କହିଲା, ଏସବୁ ସମସ୍ୟା ବୁଡ଼ିଗଲା, ଡୁବନ ନେଇଗଲା, ସବୁ ଠିକ ଠାକ ଥିଲା। କିନ୍ତୁ ଫିଲିପଙ୍କ ସହିତ ଯେତେବେଳେ ପ୍ରେରିତ ମାନେ ଆସିକି ଜଣେ ଜଣଙ୍କୁ ପବିତ୍ର ଆତ୍ମାଙ୍କର ଦାନ ବି ଦେଉଥିଲେ, ସେ ଦେଖି ତାର ମୁଣ୍ଡ ଟିକେ ଡିଷ୍ଟର୍ବ ହେଇଗଲା। ଆରେ ମୋର ସଭାରେ ଟିକେ ଅଳ୍ପ ଟିକେ ଆସୁଥିଲେ, ଏବେ ଏମାନଙ୍କର ସଭାରେ ବେଶୀ ଭିଡ଼ ଆସିଯାଉଛି, ମୋର ସଭାର ଚାନ୍ଦା ପେଡ଼ିରେ ଟିକେ ଟିକେ ଆସିଥିଲେ, ଏମାନଙ୍କର ବଡ ବଡ ଡବା ଯାକ, ଏ ବାପା ଏ ବାପା ଏ ବାପା କଣ କରିଲା, ମୋ ପାଖରେ ଏମିତି ଦାନ ଥାନ୍ତା, ଇଏ ମୁଁ ହାତ ଦେଲା ବେଳକୁ 50-50 ଲୋକ ଛିଟିକି ପଡ଼ିଥାନ୍ତେ, ମୁଁ ହାତ ଦେଲା ବେଳକୁ ସୁସ୍ଥ ହେଇଥାନ୍ତେ, ମୁଁ ଭଗବାନ କହିକି ଜଣଙ୍କ ଭବିଷ୍ୟତ କହିଦେଇଥାନ୍ତି, ବାପା ଇନକମ୍ ହିଁ ଇନକମ୍, ଇନକମ୍ ହିଁ ଇନକମ୍ ବୋଲା। ଆଉ ଏତିକି ମୋଟ ପଇସା ଡବା ଧରିକି ଗଲା ପ୍ରେରିତ ମାନଙ୍କୁ, ସାର୍ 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 ଖରାପ ଭାବନ୍ତୁ ନାହିଁ, ଆପଣଙ୍କର ଦାନ ମୋତେ ବି ଦିଅନ୍ତୁ, କଣ ପାଇଁ ଆପଣ ତ ପଳାଇବେ ନା, ତାପରେ ଆମର ମିନିଷ୍ଟ୍ରି ଚାଲିବ, ଏଠି ମୁଁ ବି ଟିକେ କରିବି ସେମିତି, ଆଗେ ଆତ୍ମା ଲାଭ କରିବାର ବୋଝ ନାହିଁ, ଏଟା ସେବା କରିବାର ବୋଝ ନାହିଁ, ଏଟା ଆରେ ସୁସ୍ଥତା ଦାନ ପାଇବାଟା ମନା ନାହିଁ ଆଜ୍ଞା, ଭାବାଣୀ କହିବାଟା ମନା ନାହିଁ ଆଜ୍ଞା, କିନ୍ତୁ କେଉଁ ଲକ୍ଷ୍ୟରେ କରୁଛୁ କୁହ ତ ଟିକେ, ପଇସା ପାଇଁ ନା? ଜଣ ଜଣ କେମିତି ସୁସ୍ଥତାର ଦାନ ଥିବ ଲୋକକୁ ବକ୍ତା କରିକି ଡାକିବାର ତୁମ ଲକ୍ଷ୍ୟ କଣ କହ ତ? ବେଶୀ ଲୋକ ଆସିବେ ପଇସା ଚାନ୍ଦା ପଡିବ ବୋଲିବ ତ, ହଁ କି ନାହିଁ? ତୁମ ଲକ୍ଷ ଲକ୍ଷ ଟଙ୍କା ରଖିକି ତାର ହାତରେ 10,000 ଦେଇକି ପଠାଇଦେବ, ଇନଭେଷ୍ଟମେଣ୍ଟ ଇନଭେଷ୍ଟମେଣ୍ଟ, ଏଟା ଆମେ 20,000-30,000 ଖର୍ଚ୍ଚ କରିବା, 3,00,000 ବାହାରିବ। ଆଉ ସେବା ବେପାର ପାଇଁ କରୁଛନ୍ତି ବହୁତ ଲୋକ, ସେଟା ଛାଡ଼ ଏଇ କୁହକ କର୍ମ ସିମନ, ପଇସା ଦେଇକି ପବିତ୍ର ଆତ୍ମାଙ୍କର ଦାନ ପାଇବା ପାଇଁ ଇଚ୍ଛା କଲ। ବହୁତ ଲୋକ ସେମିତି, ଆମର ସଂସ୍ଥାକୁ ଆସ, ଆମର ଟ୍ରେନିଂକୁ ଆସ, ପାୱାର ଦେଇକି ପଠାଇବୁ ତୁମକୁ ବୋଲାରୁ, ଏମାନେ ସବୁ ପେଡି ପେଡି ସଜାଡ଼ିକି ମୁମ୍ବାଇ ଦିଲ୍ଲୀ ଚାଲିଲେ ଆଉ ପାୱାର ପାଇକି ଆସିବ ପୁଣି। କେତେ ଲୋକ ନାଇଜେରିଆ ଯାଇକି ଆସିଛନ୍ତି, ସେ କଣ ସେଠି କଣ କଣ ସେ ପ୍ରାର୍ଥନା ପାଣି କଣ ଦେବେ ପୁଣି ସେଠି, ପାୱାର ପାୱାର ପାୱାର, ସେମାନେ କଣ ପ୍ରାର୍ଥନା ପାଣି ଦେଇକି ଏମାନଙ୍କୁ ଟିକେ ଶିଖାଇକି ସେ ପାୱାର ଏମାନଙ୍କୁ ଦେଇକି ସେମାନଙ୍କ ପାଖରେ ଯେଉଁ ଭୂତର ସ୍ପିରିଟ ଅଛି ଏମାନଙ୍କୁ ଦେଇକି ଫେରାଇଲାରୁ ଏମାନେ ଟିକେ କିଏ ଆଶ୍ଚର୍ଯ୍ୟ କର୍ମ କରୁଛନ୍ତି ଜାଣିଛନ୍ତି? ଆଖି ବନ୍ଦ କରି ତୁମେ ଖୋଲି ପାରିବ ନାହିଁ,
হাত জড়লে তুমি ছেড়াই পারিব না, ফিটাই পারিব না, তুমি তলে পড়িগলে উঠি পারিব না, হাত খোলালে পচাশ পচাশ লোক থুটু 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 না পড়বে। আর কোন হ্যাঁ বাপ্তিস্ম দেলা বেলে মানে বুড়িবে না, সে পানি রে সে মানে ফ্লোট হেউথিবে, কোন তলে বুড়িবে না, সে মানে খালি উপরে হ্যাঁ সমান থিবে ভাসুথিবে। মিরাকল ইনতি মিরাকল গোটে দেখো বাইবেল রে। আরে রোগী সুস্থ করো আগে, মনা নাই, প্রেজ দ্য লর্ড, ক্যান্সার সুস্থ করো, এইডস রোগী সুস্থ করো, ছোট লোক চলা অন্ধ লোক, মনা নাই মনা নাই, ঠিক আছে, এতে ফালতু টেকনিক ট্রিক যাক জিম্মিক যাক করিবার নাই, প্রভুঙ্কর কার্য এতে সস্তা নাই আজ্ঞা ফালতুটা। তা বদলরে হিস্ট্রি চ্যানেলে ডাইনামো ম্যাজিশিয়ান আছে, ডেভিড ব্লেন ম্যাজিশিয়ান আছে, ক্রিস এঞ্জেল ম্যাজিশিয়ান আছে, এমানে সব জাদুঘর লোক মানে বহুত ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস দেখাওছন্তি আগা, কিন্তু কেবে বে কই নান্তি এটা মঠারি সঙ্গ সত্যি বলি না, এটা খালি ম্যাজিক বলছন্তি সেমান। তো আমর আমর কেতক এমতি টাইপর বক্তা মানে দেখাইবা এই টেকনিক অপেক্ষা সেমান তো দেখো টিভি রে আউরি বিচিত্র লাগিব, প্লাস্টিক র প্রজাপতি থিব কি নাই কান্তর অঠা লগাই থিব, প্লাস্টিক র প্রজাপতি কাড়ি কি হাতরে ফুঁকি কি তাকু জীবন দেখি ছাড়লা গিয়া ডাইনামো ম্যাজিশিয়ান, তুমি করি কি দেখাও তো ইনতি যদি হেই থান্তা তোমাকে সত্তর ঈশ্বর দাস মারি থান্তা পুনে এতকি তো নাই। জাদু কেতে ভয়ঙ্কর দেখা যাচ্ছে, তুমি ঈশ্বরঙ্কর কার্য শক্তি বলিকি কেতে ফালতু যাকো দেখাচ্ছে এটা কি? না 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 না, পয়সা দেইকি দান কিনিব, স্যার স্যার এ পয়সা রাখন্তু, আমি মতে বিন্তু গোটে পাওয়ার পলে আসু, কোন পাই আমার এরিয়ারে ছাড়িবি না, ও ভিতর কোন কল তোমর পয়সা তোম সহিত বিনষ্ট। এই লোক মানে খ্রিস্টান হেইকি বাপ্তিস্ম পাইকি সেবা করিবার মনোভাব থাই কি বি বিনষ্ট হউছন্তি, তো আও কোন কইবি? বাইবেল টু দেখাইলি না দুনিয়ার কাহিনী কার কারটা কই দেলি বলছ? শেষ রে দ্বিতীয় পিতর তিনি ন টিকে পড়িকে শেষ করিবা, দ্বিতীয় পিতর তিনি ন বিলম্ব বলে যেপরি কেতেক ভাবন্তি, বিলম্ব বলে যেপরি কেতেক ভাবন্তি, প্রভু আপনা প্রতিজ্ঞা বিষয়ে সেপরি বিলম্ব করন্তি না, কিন্তু যেপরি কেই বিনষ্ট ন হন্তি বরং সমস্ত মন পরিবর্তন করন্তি, ইহা ইচ্ছা করি সে তোমমানক প্রতি দীর্ঘ সষ্টি অটন্তি। কেতেক লোক এতে খারাপ পথরে ভ্রষ্ট পথরে থাই কি বি তুমি বঞ্চি যাওছ কাই কি জানছ না, প্রভুঙ্কর দণ্ড সঙ্গে সঙ্গে আসুনি তো কাই কি এমতি হেউছি জানছ না, প্রভু তোমর প্রতি দীর্ঘ সষ্টি অটন্তি, ভাবিকি কোন কোন ভাবিকি কালে তুমি মন পরিবর্তন করিব বলি। হালেলুয়া, এবে বি সুযোগ দেউছন, এবে বি সুযোগ হচ্ছে, তুমি এই দুনিয়া ধন ধন্দার কাম ছাড়ি দে, টিকে আত্মিক খ্রিস্টান হো, পবিত্র খ্রিস্টান হো, ধার্মিক খ্রিস্টান হো, বিশ্বস্ত খ্রিস্টান হো, স্বর্গকু যিবার দলরে থাও, খ্রিস্টান হেকি বি নরককু যিবার দল ভিতরে ন থাও, আপনমানকু এটা প্রমাণ করদে প্রভুঙ্কর লোক হেকি বি আজি আম্বর লোক হেকি বি জ্ঞানর অভাব যোগু বিনষ্ট হচ্ছ হচ্ছন্তি, কোন সে জ্ঞান মানে প্রথম জ্ঞান এটা তুমি জানো কি খ্রিস্টান হেকি বি কালে পরিত্রাণ হরাই বসিবার সম্ভাবনা ভি আছে, পরিত্রাণ দুর্বল বলি এমিতি হউছি বলি হব নাই, পরিত্রাণ বলবান, তুমি এই দল ভিতরে ন থাই তুমি ডেইকি পলস কান্থকু, তুমি নিজে সংসার ভিতরে পশ যাওছ, তুমি নিজে সংসার ধন্দার পশ যাওছ, তুমি প্রভুঙ্ক লোক হেকি পুনর্বার শৈতান সহিত তুমি মিলিমিশা হয়ে যাও, সেইপাই বিনষ্ট হচ্ছ, নাহলে প্রভু ছাড়ি নথা, আগে প্রভু কেবে ছাড়িবে না আজ্ঞা, প্রভু জনকে ধরলে মানে সে ছাড়িবে না, আমি কা ছাড়িকি তাকে ছড়াইকি পলাইবু সিনা সে কেবে ছাড়িবে না। হালেলুয়া, খ্রিস্টান হেকি বি কেতে লোক বিনষ্ট হউছন্তি মানে মানে নিজে প্রভুঙ্ক হাতরু নিজের হাতরু ছড়াইকি এ বাট ভল লাগিলা নাই, এ পবিত্র শিক্ষা ভল লাগিলা নাই, আমাকে টিকে ফ্রিডম টিকে দরকার, আমাকে এমনি টিকে শিক্ষা দিও কি তুমি মদ পিলে বি চলিব ভাই, তুমি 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 সিগারেট পিলে বি চলিব ভাই, তুমি দুই তিনটা মেকানা রখলে বি চলিব ভাই, বলি কলি বাট শিক্ষা টিকে থিলে আমাকে টিকে রুই লাগি থাকতা বলিবা শিক্ষা দরকার মানকু আসিন্তি শিক্ষা দেবা লোক বি অছন্তি সেমন সেটি যাই কি অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, কিন্তু গ্যারেন্টি কোন কইবি না
না সে শিক্ষক স্বর্গ জীব না এমানে স্বর্গ জীবে। সাবধান জাগ্রত হওয়া, মন পরিবর্তন করা, চক্ষেপণ করা, প্রার্থনা করা। প্রেজ লর্ড হাললুইয়া হাললুইয়া, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। সমস্ত চক্ষেপণ কর, সমস্ত চক্ষেপণ টিকে প্রার্থনা করে টিকে দেখো তুমি বিনষ্ট হওয়া দল ভিতরে আছো না সুরক্ষিত দলরে আছো। পরিত্রাণ নামক প্রাচীর ভিতরে আছো, প্রাচীর উপরে প্রহরীগণ অছন্তি কি তোমার পাই, তোমার পাই প্রার্থনা করিবা। উত্তম সেবক বোঝগ্রস্ত সেবক অছন্তি কি, সতর্ক বাণী ঘোষণা করাইবা সেবক মানক পাখরে অছো না খালি তোমকে চিপড়ি চিপড়ি তোমার পয়সা খাই কি তোমকে বিকি দেবা পা সেবক মানক পাখরে অছো টিকে দেখো তো ভগলে। প্রেজ লর্ড, থ্যাংক ইউ জিজাস, হালেলুয়া, গ্লোরিফাই লর্ড জিজাস। সমস্ত অল্প সময় প্রার্থনা করিবা প্রিয় মানে, বাস্তবরে আজি মানে কেউ দলরে অছ প্রিয় মানে সমস্ত অল্প সময় নিজ পাই প্রার্থনা করিবা। গ্লোরিফাই লর্ড জিজাস, হালেলুয়া হালেলুয়া হালেলুয়া, ধন্যবাদ দেউছো আপা, স্তুতি আপা স্তুতি আপা স্তুতি আপা, থ্যাংক ইউ ফাদার লর্ড জিজাস, ধন্যবাদ দেউছো। আজি আম সমস্তঙ্ক পাই গোটে সুযোগ অটে প্রিয় মানে, এই দুঘুগুড়ার এই মিটিং রে আমি সমস্ত গোটে নিষ্পত্তি নেবা কি আমি কেউ দলরে অছু কেউ দলরে রহিবা দরকার অটে। প্রেজ ফাদার লর্ড জিজাস, হালেলুয়া, থ্যাংক ইউ জিজাস। আমি শুনিলু ধনী ব্যক্তি সে খ্রিস্টিয়ান অটে, ধনী ব্যক্তি সে সেই পদরে আমি দেখিবাকু পাউছু কি সে হে পিতা অব্রাহাম বলে ডাকুছি। আও অব্রাহাম কহিলে কে পরে তোর যে উত্তম বিষয় পাইলু তোর ভালো বিষয় পাইলু, আর যেতবে সে কৌশি লাজার কো আমার গ্রহকু যা পাই টিকে সুযোগ দিয়ন্তু, কারণ মৃত মানক মধ্যরু গলে হয়ে তো মোর ভাই মানে মন পরিবর্তন করবে বলে। তো প্রিয় মানে অব্রাহাম কহিলে কি তাঙ্ক নিকটরে মশাঙ্ক লিখিত বাক্য রহিছি। তো প্রিয় মানে আজিকালি অনেক খ্রিস্টিয়ান মানক নিকটরে বাইবেল অছি, অনেক খ্রিস্টিয়ান মানক নিকটরে প্রার্থনা যাবার অভ্যাস অছি, সবু রহিকি মধ্যে আজি সেমানে নরককু যাবার পথরে অছন্তি, কারণ গটিয়ে কি মন সেমানকর পরিবর্তন হই নাই। প্রিয় মানে আজি সবু কিছু পরিবর্তন করুছন্তি কিন্তু মন পরিবর্তন করু নাহান্তি। অনেকে ভাবন্তি মন পরিবর্তন কহিলে নিশা জিনিসকু ছাড়িবা হি মন পরিবর্তন বলি ভাবন্তি, খৈনি গুটকা ভিড়ি সিগারেট এগুড়াক ছাড়ি দেলে মন পরিবর্তন বলি ভাবন্তি, কিন্তু প্রিয় মানে আমানকর দুশ্চিন্তা আমানকর কুক্রিয়া আমানকর অনেক বিষয়ের মধ্যে মন পরিবর্তন করিবা আবশ্যক, যাহাকি বাক্য কহে ছোট ছোট সুগারকু ধর বলি। থ্যাংক ইউ জিজাস, আমার মনকু ধৌত করা আবশ্যক অটে প্রিয় মানে। আমার পরমেশ্বর নিকটক যদি যা হলে আমার মন শুদ্ধ রহবা আবশ্যক অটে, আমার মন পবিত্র হওয়া আবশ্যক অটে। পরিবর্তন
ଯେମାନେ ଆଜି ଆମେ ନିଶ୍ଚିତ ନେବା, କାରଣ ପରମେଶ୍ୱର ଆମମାନଙ୍କର ପାପ ନିମନ୍ତେ ସେ କାଲବରୀ କୃଷରେ ହତ ହୋଇଅଛନ୍ତି। ଆମମାନେ ନିଜକୁ କହିବା, ପ୍ରଭୁ ମୁଁ ପାପୀ, ମୋର ଜୀବନ ଅନେକ ପ୍ରକାର ଗନ୍ଧୁଆରେ ପରିପୂର୍ଣ୍ଣ ଅଟେ। पापी हूँ मैं, दिल मेरा गंदगी से भरा, घमंड की बादल से छाया है ये दिल मेरा। छाया है ये दिल मेरा, हृदय यीशु खुशबू तेरा, फिरता हूँ मैं बेसहारा, हृदय यीशु खुशबू तेरा, फिरता हूँ मैं बेसहारा, चरणों में तेरे अपना बना ले मुझे, आया हूँ चरणों में तेरे अपना बना ले मुझे, यीशु मसीह तेरा सागर से गहरा, यीशु मसीह तेरा सागर से भी गहरा, आया हूँ चरणों में तेरे अपना बना ले मुझे, आया हूँ चरणों तेरे अपना बना ले मुझे, यीशु मसीह प्यार तेरा सागर से भी गहरा। थैंक यू जीसस, मैंने निश्चित नेवा प्रिया आज इधर प्रभु मत सर्जीय पथरे चलने सुजोग दिया। थैंक यू जीसस, थैंक यू जीसस।